ओम अज्ञान तिमिरंधस्य ज्ञानंजन शलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमो नमोम विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदांत स्वामिनीति नामिने नमस्ते सारस्वते देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशदारिणे वंशा कल्पतरुभ्यश्च कृपा सिंधुभ्यो एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। हरे कृष्ण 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। हरे कृष्ण। इस्कन शिष्य प्रशिक्षण कोर्से सकल के स्वागत। हमरा आगे क्लासे बोलेछि पूर्व पाठे जेटा एक विस्तृत कोर्स एवं सेखाने आमरा देखेछि एई कोर्से उपलब्ध ज्ञान एवं एई जे पाठ सहायक जे पुस्तिका बा हैंडबुक रयेछे एटा केवलमात्र नवीन भक्तराय नयन से संगे इस्कने नेतृबर्ग प्रचारक शिक्षक सकल प्रयोजन एवं सारा जीवन धरे हमें ये भक्ति जीवने काजे लागबे। तो से ही कोर्स हमें खूब गुरुत्व सहकारे ग्रहण करा उचित किन्तु समय अभाव थाकार जन्य अनेक समय अल्प दिने अनेक बेसी कोर्स करते हैं ताई जाते अल्प समय मध्य पुरो कोर्स आयत्त करते पारी सेजन्य आगे थेके सेटा आमरा आलोचना करे राखछि। आपनारा अवश्यई साक्षाते ई कोर्स करबार पूर्वे ई पाठगुलो श्रवण करबेन। तो आमरा प्रथम अध्यायेर प्रथम पाठ अर्थात भूमिका अंश आलोचना करेछि। तारपर द्वितीय पाठे गुरु परम्परा पद्धति आलोचना करेछि। आजकेर पाठे आमरा ओई द्वितीय पाठेरई बाकी अंश अर्थात ओई गुरु परम्परा जे अतिरिक्त उद्धृति किछु बाकी आछे सेगुलो आलोचना करब एबं तारपर तृतीय बा चतुर्थ प्रसंगे जाओयार चेष्टा करब। तो द्वितीय प्रसंगे निये आमरा आलोचना करेछिलाम गुरु परम्परा पद्धति। आमरा सेखाने दुई प्रकार गुरु शिक्षा गुरु दीक्षा गुरु एबं सेई संगे आरो जे चैत्य गुरु एबं पथप्रदर्शक गुरु तादेर कथा आलोचना करेछि। शिक्षा गुरु एबं दीक्षा गुरु निज निज दायित्व तादेर पार्थक्य एकजन भक्तेर जीवने शिक्षा गुरुर कि गुरुत्व एबं केवलमात्र जे जीवित गुरुर काछ थेके आमादेर दीक्षा नेওয়া उचित मरणोत्तर जे ऋत्विक मतबाद सेटा एकटा भ्रान्त एबं शास्त्र बहिर्भूत जे एकटा मतबाद सेई सब निये आमरा विस्तारितभावे आलोचना करेछि। आजके आमरा आलोचना करब किछु अतिरिक्त उद्धृति। सर्वप्रथम सहायक पुस्तिकार अष्टादश पृष्ठ अर्थात अठारो नम्बर पताय चले जाब से देखो गुरुतत्व सम्बन्धे कि बला हम श्रील प्रभुपाद 1976 साले वृंदावन धामे श्रीमद भागवतम थे लेक्चर दिए से कथा प्रथम बला आचार्य के भगवान मत ही सम्मान देवा उचित। हमें एर आगे आलोचना कर लम साक्षात हरित्वेन समस्त शास्त्रे उक्तस्तथा भाव्यत एव सद्भि गुरु के साक्षात हरिर मत ही सम्मान प्रदान कर शास्त्र अर्थात तत्वगत भावे जीवतत्व हों सम्मानगत भावे कार्यगत भावे श्रीहरिर प्रतिनिधि तई ताके श्रीहरिर मत सम्मान देवा उचित। यटार अर्थ नये तर से ही आज्ञा बहनकारी जीवतत्व के गुरुत्व दीची हमें गुरुत्व दीची से ही परम्परा के जे परम्परार माध्यम पूजा परमेश्वर भगवान का पहुँचे जार परवर्ती प्रसंगे बला हे गुरुदेव हम श्रीमती राधारानी पार्षद और नित्यानंद प्रभुर प्रतिनिधि। एखे जीव गोस्वामी भक्ति सन्दर्भ थे तत्व तोला गुरुदेव और महादेव के परमेश्वर भगवान के अभिन्न रूपे दर्शन करा उचित कारण तरा भगवान अति प्रिय। दुईरण मानुष है एक धरण मानुष गुरु के साधारण मानुष बोले अवज्ञा कर फले तर पारमार्थिक उन्नति है ना आकधर मानुष सहजियात मध्य बेसि देखा जाए तरा गुरु के सरसरि भगवत तत्व मन फले भगवान बदले केवल गुरु भजना कर ता भगवत धामे जो पर जेटा उचित गुरु तत्व सम्बन्धे धारणा रखा उचित जो गुरुदेव हम जीव तत्व किन्तु यही मुहूर्ते परमेश्वर भगवान प्रतिनिधि रूपे काज करछेन फले जीव तत्व हवा सत्व तार मध्य दिए भगवान ही शक्ति प्रकाश पाच्छे सेई जन्य तिनि भगवानेर मतोई सम्मान पाओयार उपयोगी। आमरा जखन गुरुदेव के सम्मान करी तार अर्थ आमरा गुरुदेव सह समग्र गुरु परम्परा समेत परमेश्वर भगवान के सम्मान करी एई कथाटाई बला हयेछे। सेई जन्य गौड़ीय भक्तरा जानेन जे गुरुदेव हच्छेन परमेश्वर भगवान अति प्रिय अंतरंग भक्त तिनि तत्वगत भावे भगवान थेके भिन्न हलेओ कार्यगत भावे भगवान अभिन्न सेई संगे एखाने आरो जुक्त करा हयेछे भक्तिमूलक समस्त प्राचीन शास्त्रे एवं नरोत्तम दास ठाकुर छिलो भक्तिविनोद ठाकुर आचार्य रचित ग्रंथे ताके श्रीमती राधारानीर अंतरंग परिकर अथवा नित्यानंद प्रभुर प्रतिनिधि रूपे वर्णना करा हयेछे। एटाई हच्छे गौड़ीय दर्शन ताके कोनो नित्यानंद प्रभु पार्षद रूपे वर्णना करा हयेछे जाते तिनि तार शिष्यदेरके सेई नित्यानंद प्रभु सेवाते जुक्त होते पारे एवं नित्यानंद प्रभु सेवार माध्यमे आमरा महाप्रभु के अर्थात राधा कृष्ण के एकत्रे लाभ करते पारी जेभावे आमादेर भगवत धाम गमन सम्भव अथवा कोनो कोनो क्षेत्रे गुरुदेव माधुर्य रसे श्रीमती राधारानीर अंतरंग परिचारिका रूपे अवस्थान करें तो से क्षेत्र में गुरुदेव सेवा करा मानते राधारानी परिचारिकार माध्यमे तार विश्वस्त सेविकार माध्यमे सरासरि राधारानी सेवाते जुक्त हवा। एर परवर्ती अंशे श्रीमद भागवतमेर चतुर्थ स्कंद थेके से उद्धृति तुले बला हयेछे जेटा आमरा आगेर दिनई आलोचना करेछि चैत्य गुरु सम्बन्धे। एखाने बोलछेन आदि मूल गुरु हच्छेन श्रीकृष्ण ताई ताके बला हय चैत्य गुरु जार अर्थ हलो तिनि परमात्मा जिनि सकलेर हृदये विराजमान। श्रीमद् भगवद गीताय वर्णना करा हयेछे जे तिनि अंतर थेके साहाज्य करेन एबं गुरुदेव के पाठिये देन जिनि बाहिर थेके सहायता करेन। गुरुदेव हच्छेन सकलेर हृदये अवस्थित चैत्य गुरुर बाह्यिक प्रकाश। आमरा आगेर दिनई आलोचना करलाम चार प्रकार गुरुर मध्ये एक धरनेर गुरु हच्छेन चैत्य गुरु कृष्ण स्वयं
এবং তিনি ভক্তকে অন্তর থেকে অনুপ্রেরণা দেন। আর যখন কেউ তিনি দেখেন যে কেউ ভক্তিজীবন অনুশীলন করার জন্য আগ্রহী কিন্তু ভুল পথে যাচ্ছে বা পথ খুঁজে পাচ্ছে না, তখন তিনি অন্তর থেকে তাকে সাহায্য করেন যাতে সে কোনো না কোনোভাবে অনুপ্রাণিত হয়ে একজন সৎ গুরুদেবের চরণকে আশ্রয় করতে পারে। এইটাই হচ্ছে চৈত্যগুরুর মূল কাজ। তাই আমাদের মন্ত্রগুরু হচ্ছেন বা দীক্ষাগুরু হচ্ছেন সেই চৈত্যগুরুরই এক প্রকার বাহ্যিক প্রকাশ, তাই তাকে পরমাত্মার মতোই আমরা সম্মান করে থাকি। আমরা অনেক সময় বলি না যে গুরুদেব অন্তর্যামী, কিন্তু তিনি ভগবানের মতো অন্তর্যামী নন, কারণ তিনি জীবদত্ত। তিনি চাইলে যে কোনো ভক্তের মনের কথা নিজে থেকে জানতে পারেন না। তিনি কীভাবে জানতে পারেন না? তিনি পরমাত্মার উপর বা ভগবানের উপর নির্ভরশীল। সুতরাং তার যখন কোনো ভক্তের মনের কথা তারা জানার ইচ্ছা হয় তখন পরমাত্মা তাকে সহায়তা করেন এবং পরমাত্মার সহায়তায় তিনি সেই ভক্তের অন্তরের কথা জানতে পারেন। তাই তিনি হচ্ছেন চৈত্যগুরু বা পরমাত্মার বাহ্যিক প্রকাশ। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠাতে 19 পাতায় চলে যাব। সেখানে এই যে শিক্ষাগুরু দীক্ষাগুরু যে ভেদ আগে আমরা আলোচনা করেছি তার সম্বন্ধে আরও কিছু অতিরিক্ত তথ্য দেওয়া আছে। সর্বপ্রথম শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার প্রবচন থেকে শ্রীল প্রভুপাদ বলছেন যে বন্দে গুরুনি সম্মুখে বলা হয়েছে প্রথম শ্লোকে চৈতন্য চরিতামৃতে। তো শ্রীল প্রভুপাদও বলছেন যে বন্দে গুরুন, এবং গুরুন এখানে বহুবিচন হিসেবে ব্যবহৃত হয়েছে, তার মানে বহু সংখ্যক গুরু, কিন্তু তারা বহু নন, এক গুরু তত্ত্ব। অর্থাৎ গুরু পরম্পরায় যত গুরুদেব আছেন অথবা আমার শিক্ষাগুরু দীক্ষাগুরু, তাদের সকলকে তারা একই গুরুতত্ত্বের বাহ্যিক প্রকাশ। তারা সকলেই পরমাত্মার কাজই ভিন্ন ভিন্নভাবে পালন করছেন, সেই জন্য তাদের সকলকে তত্ত্বগতভাবে আমরা এক রূপে দর্শন করতে পারি। এখানে শিক্ষা এবং দীক্ষাগুরু সম্বন্ধে আরও বলা হয়েছে। এর পরের পরের অংশ বলা হচ্ছে শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে যে গুরুদেব দীক্ষা প্রদান করেন তিনি দীক্ষাগুরু, আর যে গুরুদেব আধ্যাত্মিক প্রগতির লক্ষ্যে শিষ্যকে শিক্ষা এবং উপদেশ দান করেন তিনি হচ্ছেন শিক্ষাগুরু। এখানে পরিষ্কার দীক্ষাগুরু এবং শিক্ষাগুরু সংজ্ঞা দেওয়া আছে। এর ঠিক আগের শ্লোকে দীক্ষাগুরুর একটা বিশেষ বৈশিষ্ট্য বলা হচ্ছে যা শিক্ষাগুরুর মধ্যে দেখা যায় না। সেটা কি? সেটা হচ্ছে দীক্ষার মাধ্যমে শিষ্যের পূর্বের সমস্ত পাপ নাশ হয়। সেখানে বলা হচ্ছে দীক্ষাকালে ভক্ত করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসম, সেই দেহ করে তার চিদানন্দময়, অপ্রাকৃত দেহে তার চরণ ভজয়। অর্থাৎ দীক্ষা সময় যখন শিষ্য কৃষ্ণের কাছে সারেন্ডার করে দেয়, কৃষ্ণ সঙ্গে সঙ্গে তার সেই চরদেহকে চিন্ময় পরিণত করে। কিন্তু কী করে হয় এটা? প্রকৃতপক্ষে শিষ্য সরাসরি কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করে না, শিষ্য করে গুরুদেবের কাছে, কৃষ্ণের প্রতিনিধির কাছে আত্মসমর্পণ করেন। এবং তার যে পূর্বের পাপের বীজ তার হৃদয়ে এখনও কিছু রয়ে গেছে, যে যে শিষ্যর মধ্যে রয়ে যায়, তো গুরুদেব সেই দীক্ষা প্রদানের সময় তার পূর্বের সমস্ত পাপের বীজ নাশ করে দেয়, ফলে তার পুনরায় আর অপরাধ করার কোনো প্রবণতা থাকে না। তারপরেও যদি শিষ্য কিছু অপরাধ করে তো সেটা জানতে হবে সে নতুনভাবে কোনো বৈষ্ণব অপরাধ, নাম বা ধাম অপরাধের মাধ্যমে সেই নতুন নতুন সেই বীজগুলো সঞ্চিত হচ্ছে। যাই হোক, তো দীক্ষার সময় দীক্ষাগুরুর ক্ষমতা রয়েছে, তিনি ভগবানের চরণে প্রার্থনা করে সে তাই সেই শিষ্যের তার পুরাতন সমস্ত পাপের বীজ নাশ করে দেন এবং তাকে নতুন চিন্ময় জীবন প্রদান করেন। তার দেহ চিদানন্দ হয় মানে তত্ত্বগতভাবে তা হয় না, তার দেহ জড়ই থাকে, কিন্তু সেই জড়দেহে অবস্থান করে সে চিন্ময় সেবা কার্যে যুক্ত হতে পারে। এটা দীক্ষাগুরু করতে পারেন, শিক্ষাগুরুর এই কাজ থাকে না, শিক্ষাগুরু দ্বারা এটা সম্ভব নয়। এই একই রকম কথা যদুরানীকে লেখা পত্রে শ্রীল প্রভুপাদ বলছেন যে হরিনাম দীক্ষার সময় গুরুদেব তার শিষ্যের সমস্ত পাপ গ্রহণ করেন। আমি হয়তো বা খুব সহজেই দীক্ষা দিচ্ছি, কিন্তু আমার কী করার আছে? ভগবানের সেবার জন্য আমি নরকেও যেতে প্রস্তুত। এখানে আরেকটা জিনিস বোঝা যায়, ঠিক আগে যখন বললাম যে দীক্ষার সময় গুরুদেব শিষ্যের সমস্ত পাপের বীজ নাশ করেন, এই নয় যে গুরুদেব তাকে তার সেই পাপের বীজটাকে ভ্যানিশ করে দেন। তার শিষ্যের পূর্বে যত পাপ ছিল সেই পাপের ফলের দায়িত্ব গুরুদেব নিজের উপর নেন এবং তার এই বিশ্বাস থাকে যে এই শিষ্য যখন সর্বোত্তভাবে ভগবানের সেবায় যুক্ত হবে তখন সেই পাপের ফল আর তাকে ভোগ করতে হবে না। কিন্তু শিষ্য যদি অযোগ্য অবস্থাতেই দীক্ষা গ্রহণ করে তাহলে তার পূর্ব সঞ্চিত বহু পাপ গুরুদেবের উপর বর্তায়, অর্থাৎ গুরুদেবকে সেই পাপ ভোগ করতে হয়। সেই জন্যই তো শ্রীল প্রভুপাদ বলছেন যে তিনি হরিনাম প্রচারের জন্য সারা পৃথিবীতে ভগবানের দিব্য নাম প্রচারের জন্য, মহাপ্রভু বাণী প্রচারের জন্য তিনি শিষ্য গ্রহণের সময় কড়াকড়ি করেননি। অনেক ক্ষেত্রে তিনি সহজে অনেককেই দীক্ষা দিয়েছেন, যাদের মধ্যে কেউ কেউ যদি সঠিকভাবে আচরণ না করেন বা যোগ্য না হন তাদের পাপ প্রভুপাদকে বহন করতে হবে, এবং প্রভুপাদ সেটা বোঝানোর জন্য বোঝাচ্ছেন যে আমি তাদের জন্য নরকেও যেতে পারি। এখানে শ্রীল প্রভুপাদ তাদের দায়িত্ব নিয়ে ভক্তকে উন্নত করার জন্য নরক যেতে প্রস্তুত, কিন্তু আদর্শ ভক্ত কখনোই নিজের গুরুদেবকে নরকে পাঠাতে চান না। সেই জন্য এই কথা থেকে আমাদের এই শিক্ষা নিতে হবে যে আমার কোনো আচরণের জন্য আমার গুরুদেবকে যেন নরকে যেতে না হয়, তার দিব্য শরীরে আমার জন্য যেন কোনো ক্লেশ ভোগের ব্যাপার না আসে, আমাকে সেই দিকে অত্যন্ত সচেতন হতে হবে। যদুরানীকে লেখা আরেক পত্রে এখানে গুরু শিষ্যের মধ্যে এই যে সম্পর্ক, গুরু যে শিষ্যের পাপের যে এত দায়িত্ব নেবে সেটা তিনি কেন নেবেন, এটা বোঝানোর জন্য যদুরানীকে লেখা একটা পত্রে শ্রীল প্রভুপাদের উদ্ধৃতি তুলে ধরা হয়েছে। সেখানে শ্রীল প্রভুপাদ বলছেন যে গুরুদেবের সঙ্গে শিষ্যের যে সম্পর্ক সেটা আনুষ্ঠানিকভাবে দীক্ষা সময় দ্বিতীয় দীক্ষা সময় হলেও তার সূত্রপাত ঘটে যখন গুরু শিষ্যের প্রথম দর্শন হয়।
শিষ্য যখন শ্রদ্ধাপূর্ণভাবে গুরুকে আইডেন্টিফাই করে, হ্যাঁ অনেক ক্ষেত্রে দেখা যায় শিষ্য গুরুদেবকে প্রথম দর্শনে অবজ্ঞা সহকারে দেখেছে, দর্শনই করেনি, বুঝতেই পারেনি, এখানে সেই দর্শনের কথা বলা হচ্ছে না। শিষ্য যদি সিনসিয়ার হয় এবং যেদিন তিনি গুরুদেবকে শ্রদ্ধা সহকারে দর্শন করবেন এবং দর্শন করেই মনে হবেন যে এনার চরণে আমি জন্ম জন্মান্তরের জন্য নিজেকে সমর্পণ করতে পারি, সেই দিনই তাদের মধ্যে দৃঢ় সম্পর্ক গড়ে ওঠে। যেমন তিনি নিজের কথা বলছেন, তিনি প্রথম যখন কলকাতার উল্টোডাঙ্গায় 1922 সালে ছিল সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে দর্শন করেছিলেন, তিনি কেবলমাত্র তার একটি প্রবচন শুনতে গেছিলেন, আর প্রথম দিনই ভক্তিচন্দ্র সরস্বতী ঠাকুর তাকে দেখা মাত্র তাকে অর্ডার করছিলেন যে তোমরা ইংরেজি জানা শিক্ষিত যুবক, তোমরা কেন চৈতন্য মহাপ্রভুর বাণী সারা পৃথিবীতে প্রচার করছো না। তিনি এতটা জোর দিয়ে বলেছিলেন কারণ তিনি ত্রিকালদর্শী পুরুষ, তিনি জান এই অভয়চরণ দে নিত্যকালের জন্য আমার নিত্য সেবক, সেই সম্পর্কের ভিত্তিতেই তিনি তাকে সে অর্ডার করেছিলেন। সুতরাং শিল প্রভুপাদের সঙ্গে তার গুরুদেবের যে সম্পর্ক সেটা শিল প্রভুপাদের দীক্ষা বা ব্রাহ্মণ দেখে এইসবের উপর নির্ভরশীল ছিল না, কিন্তু আমাদের ক্ষেত্রে আনুষ্ঠানিক সম্পর্কটা একটা গুরুত্ব রয়েছে, সেটা আমাদের মাথার উপর কাজ করে, আমাদের মনস্তত্ত্বকে জাগ্রত করে। তাই প্রভুপাদ বলছেন প্রথম দীক্ষার পর কেউ যখন দ্বিতীয় দীক্ষাও নিতে পারে তো সেইটা হচ্ছে প্রকৃত দীক্ষা, সেই দীক্ষার পর আরও দৃঢ়ভাবে সম্পর্ক গড়ে। কিন্তু প্রসঙ্গত উল্লেখযোগ্য, কেউ যদি দ্বিতীয় দীক্ষা গ্রহণ করতে নাও পারে, তার যদি গুরুদেবের প্রতি আগ্রহ বা গুরুদেবের কথা শোনা, তার নির্দেশ মনে করা, তার প্রতি শ্রদ্ধা যদি অটুট থাকে, তাহলে প্রথম দীক্ষার বলেই সে শিল প্রভুপাদের হাত ধরে ভগবত ধামে যাবে অবশ্যই। মানে গুরুদেবের অবাধ্য, গুরুদেবের নির্দেশ অমান্য ব্রাহ্মণ দীক্ষিত ভক্ত হওয়ার থেকে গুরুদেবের নির্দেশ মান্যকারী হরিনাম দীক্ষিত ভক্ত হওয়া অনেক অনেক ভালো। কারণ সেক্ষেত্রে হরিনাম দীক্ষিত ভক্ত হয়তো কয়েকদিন পর ভগবত ধামে যাবে, একটু সময় লাগতে পারে, কিন্তু অমান্যকারী ব্রাহ্মণ দীক্ষিত ভক্ত অপরাধের জন্য কোনোদিনই আর ভগবত ধামে যেতে পারবে না, উল্টো তার গুরুদেবকেও তার জন্য এই জড়জগতে বারবার জন্মাতে হবে। এরপর এই অতিরিক্ত অংশে আমরা এরপর আলোচনা করব গুরু পরম্পরা পদ্ধতি, কিভাবে আমরা গুরুদেবের সঙ্গে যখন যুক্ত হই তখন শুধু গুরুদেবই নয়, তার সঙ্গে তার গুরুদেব, তার গুরুদেব, তার গুরুদেবের মাধ্যমে মহাপ্রভু হয়ে সরাসরি কৃষ্ণের সঙ্গে যুক্ত হই, এক গুরুদেবের সঙ্গে যুক্ত হওয়ার মাধ্যমে আমরা গোটা পরম্পরার সঙ্গে যুক্ত হয়ে যাই এবং প্রত্যেকের আনুগত্যে আমরা থাকি, সেটা এখানে বোঝানো হচ্ছে শ্রীল প্রভুপাদের এক প্রবচন থেকে। সেখানে বলা হয়েছে সবার আগে আমার ভক্তের ভক্ত হ, দাস দাস দাসানুদাস। আমরা লাভ দিয়ে সরাসরি কৃষ্ণের কাছে পৌঁছাতে পারি না, তা করতে চাওয়া আরেক ধরনের অর্থহীন ভাবনা, অবশ্যই গুরুদেবের মাধ্যমে শ্রীকৃষ্ণের কাছে পৌঁছাতে হবে, এটাই পরম্পরা পদ্ধতি। শ্রীকৃষ্ণ এত সস্তা নন যে তাকে কেউ সরাসরি লাভ করতে পারবে। অনেকে বলে ও আমি কেন গুরু গ্রহণ করব, আমি সরাসরি কৃষ্ণের সান্নিধ্য লাভ করব, না কৃষ্ণ সেটি কিছুতেই গ্রহণ করেন না, মগ্ধ ভক্ত পূজাভ্যাধিক। কৃষ্ণ বলছেন সবার আগে আমার ভক্তের ভক্ত হও, চৈতন্য মহাপ্রভু বলছেন গোপীর ভর্তুর পদকমলয়র দাস ও দাস আনুদাস, মানে কৃষ্ণের দাসের দাসের অনুদাস। অর্থাৎ বলার অর্থ হচ্ছে আমরা আগেই আলোচনা করেছি যে গুরু গ্রহণের প্রয়োজনীয়তা, আমরা যদি মনে করি সরাসরি কৃষ্ণের আমি সেবা করব তো সেটা আমার মনোধর্ম প্রসূত, কারণ কৃষ্ণ কি ভালো লাগবে না লাগবে সেটা আমি জানি না, আমি আমার মনের কথা ভেবে করতে থাকবো, কিন্তু কৃষ্ণ কিসে সন্তুষ্ট হবে সে যা জানতে হবে, কৃষ্ণের প্রিয়জন যে সাক্ষাৎ হরিত্বেন সমস্ত শাস্ত্রই সেই শ্লোকে বলছে না, কিন্তু প্রভর্য প্রিয়, সেই প্রভুর যে প্রিয় সেই গুরুদেব জানেন কৃষ্ণের মনের কথা। তাই গুরুদেবের মাধ্যমে আমাদের সেবা শুরু করতে হয়, সেই গুরুদেবের সেবা করলে তার গুরুদেবকে সন্তুষ্ট করা যায়, এইভাবে তার গুরুদেব এইভাবে ক্রমে ক্রমে সেই সেবা কৃষ্ণের কাছে গিয়ে পৌঁছায় এবং তখন আমাদের সেবা গ্র্যান্টেড হয়। সেই জন্য কৃষ্ণও বলছেন, চৈতন্য মহাপ্রভু বলছেন যে সবার আগে আমাদের হওয়া উচিত কৃষ্ণের দাসের অনুদাস, যিনি কৃষ্ণের দাসের দাসের অনুদাস সেই তাকে যদি আমি সন্তুষ্ট করতে না পারি। অনেক সময় মনে হয় যে আমার গুরুদেবকে আমি সন্তুষ্ট করতে পারছি না, কৃষ্ণ ভগবান সে সহজেই সন্তুষ্ট হবে, না এটা ভুল কথা, ভগবানের দাসের দাসের অনুদাস, তার যা চাওয়া পাওয়া তার কৃষ্ণকে সন্তুষ্ট করার যে ইচ্ছা সেটা যদি আমি পূরণ করতে না পারি, যখন সরাসরি কৃষ্ণের কাছে যাব, ভগবান অনন্ত তার ইচ্ছা অনন্ত, তাকে সন্তুষ্ট করা আমাদের পক্ষে অসম্ভব হয়ে যাবে। সেই জন্য আমাদের সর্বপ্রথম কৃষ্ণের ভক্ত অর্থাৎ শ্রী গুরুদেবকে সন্তুষ্ট করতে হবে, তার সেবা করতে হবে, তার ভক্ত হতে হবে, তবে আমরা কৃষ্ণের ভক্ত হতে পারবো। এর পরবর্তী উদ্ধৃতি হচ্ছে চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, জীবনীয় শিক্ষা গ্রন্থে প্রকাশানন্দ সরস্বতী শিক্ষা প্রসঙ্গে সেখানে বলা হয়েছে একজন গুরুদেব সবসময় শিষ্যের ভুল ত্রুটি, শিষ্য যা কিছু করে তার নির্বুদ্ধিতা এগুলো গুরুদেব দেখিয়ে দেন, কিন্তু অনেক সময় অনেক ব্যক্তি অনেক পণ্ডিত হয়, সে অবিনয়ী, তার মনে হয় যে আমি এমনিতে অনেক জানি, আমি গুরুদেবের থেকে অনেক বেশি জানি, আমার গুরু গ্রহণের প্রয়োজনীয়তা নেই, এই ভেবে সে গুরু পরম্পরাকে উপেক্ষা করে নিজে একা একাই ভগবানকে পেতে যায়, বা কোনো ক্ষেত্রে সে গুরুদেব গ্রহণ করলো তার উপর বেশি নির্ভর করে না, সে নিজেই কিছু একটা মনোধর্ম প্রস্তুত নিয়ম তৈরি করে এবং শাস্ত্রের বাইরে গিয়ে কিছু আচরণ করে যা তাকে ভগবানের কাছে তো নিয়ে যায় না, বরং উল্টো দিকে নিয়ে যায়। তো গুরুদেব সেই রকম জ্ঞানীর নিন্দা করেন, এই নিন্দার মাধ্যমে তিনি তার তাড়না করেন, তিনি তাকে উৎসাহিত করেন, তিনি তাড়না করে তাকে বোঝান যে তুমি যেটা করছো সেটা ভুল। এই দেখে শিষ্যর মাথায় যদি কিছু বুদ্ধি থাকে সে সঙ্গে সঙ্গে নিজেকে চেক করেন এবং গুরুদেবের নির্দেশ মতো কাজ করেন, ফলে তিনি আবার সঠিক পথে ফিরে আসেন। সেই জন্য গুরু গ্রহণ করা অত্যন্ত জরুরি, গুরু একজন চেকার হিসেবে কাজ করেন, শিষ্যের দোষ ত্রুটি ধরিয়ে দিয়ে শিষ্যকে মহাবিপদ থেকে রক্ষা করেন। এরপর দয়ানন্দকে লেখা একটি পত্রে শিল প্রভুপাদ একটা বিশেষ কথা উল্লেখ করছেন
যে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর গৌরকিশোর দাস বাবাজী মহারাজের দীক্ষা গুরু ছিলেন না। ইসকনে ভক্তরা কোনো পাঠে গিয়ে কোনো সহজিয়াদের পাল্লায় পড়েছে, তারা তাদেরকে বুঝিয়েছে তোমাদের গুরু পরম্পরা ঠিক নাই, তোমাদের ভক্তিবিনোদ ঠাকুর জগন্নাথ দাস বাবাজী মহারাজের শিষ্য ছিলেন না, আবার ভক্তিবিনোদ ঠাকুরের সঙ্গে গৌরকিশোর দাস বাবাজী মহারাজের কোনো সম্পর্ক নেই, তাহলে কী করে পরম্পরা হলো? তখন তারা এটা শুনে, তারা যেহেতু এটা জানেই না, তাদেরকে উত্তর দেওয়া তো দূর, তার নিজের মনেই সংশয় হয়ে যায় যে তাহলে কি সত্যি আমাদের ভুল বুঝিয়ে এরকম চালানো হচ্ছে। কথাটা খালি এখানে নয়, আপনি যদি একটু পিছনে ফিরে যান, শ্রী চৈতন্য চরিতামৃত যিনি রচনা করেছেন সেই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীও স্বয়ং নরোত্তম দাস ঠাকুরের দীক্ষাগুরু ছিলেন না। নরোত্তম দাস ঠাকুরের দীক্ষাগুরু ছিলেন শ্রীল লোচন দাস ঠাকুর, কিন্তু তিনি শ্রীল কবিরাজ গোস্বামীকে শিক্ষাগুরু হিসেবে গ্রহণ করেছিলেন। কবিরাজ গোস্বামীর শিক্ষা তিনি গ্রহণ করে নিয়ে তার শিষ্যদের মধ্যে প্রচার করেছিলেন, এইভাবে পরম্পরা বর্তিয়েছিল। ঠিক সেই রকম শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজের শিক্ষা শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর গ্রহণ করেছেন এবং সেই শিক্ষা অনুসারে তিনি প্রচার করেছেন, আবার শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের থেকে শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ শিক্ষা গ্রহণ করেছেন। সেই জন্য তিনি বাবাজি বেশ গ্রহণ করেছিলেন ভগবান দাস বাবাজি মহারাজের কাছে, তিনি তার বেশ গুরু ছিলেন বা মন্ত্র গুরু, কিন্তু শিক্ষাগুরু ছিলেন শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর। সুতরাং আমাদের সবার আগে মাথায় এটা পরিষ্কার করে রাখা উচিত, শিক্ষাগুরু আর দীক্ষাগুরু এদের দুজনের যে কোনো একজনের মাধ্যমে আমরা পরম্পরায় যুক্ত থাকতে পারি। মন্ত্রগুরু যে সবসময় হতেই হবে এমন কোনো মানে নাই, তাই এই ধরনের কথা শুনলে কখনো হতচকিত হবেন না। এইটুকু জানবেন যে যদি এই পরম্পরা ধারা গোলমাল হতো, তাহলে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি সমগ্র ভারতে 64টি গৌড়ীয় মঠ একলা স্থাপন করতে পারতেন না। আর তার সুযোগ্য শিষ্য শ্রীল প্রভুপাদ তিনি চৈতন্য মহাপ্রভুর কৃপায় সারা পৃথিবীতে তার বাণী প্রচার করতে পারতেন না যদি গুরু পরম্পরায় গলত থাকতো। বাড়ির ওয়্যারিং ঠিক আছে বলে আপনি সুইচ টিপছেন, আপনার গলায় লাইট জ্বলছে, তার মানে আপনাকে তারগুলো খুলে খুলে দেখতে হবে না যে আমার এই তারগুলো সব ঠিক আছে কিনা। ঠিক না থাকলে আলো জ্বলতো না, আলো জ্বলছে মানে ঠিক আছে। যার জ্বলছে না, যে তর্ক করছে তাকে আলো জ্বালিয়ে দেখিয়ে দিন যে আমার ঘরে আলো জ্বলছে, আমার টেনশন নেই, অন্য বাল্ব ভালো ঠিক সেটা আপনারা বুঝুন। সেই জন্য অন্য কারোর কথায় ভ্রমিত আমরা তখনই হব যখন আমি আমার ঘরের সম্বন্ধেই ঠিকমতো জানবো না। সেই জন্য গুরু পরম্পরা সম্বন্ধে জানুন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোয়ারি থাকে, নিজে যার আনুগত্যে রয়েছেন তার সঙ্গে সেটা ক্লিয়ার করুন, যাতে অন্য কারোর কাছে আপনি ভ্রমিত না হন। যাই হোক, ভ্রমিত হলো এই বইয়ের সাহায্য নেবেন। এখানে পরিষ্কারই বলা হচ্ছে দীক্ষা বা শিক্ষাগুরু কোনো একজনের মাধ্যমে আপনি পরম্পরায় যুক্ত থাকতে পারেন। দীক্ষা তার মানে এটাও নয় যে আপনি দীক্ষাগুরু গ্রহণই করলেন না, শুধু শিক্ষাগুরু নিলেন। মন্ত্রদীক্ষা জরুরি, কিন্তু কোনো কারণে এদের ক্ষেত্রে যখন আমরা দেখি এনারা তাদের দীক্ষাগুরুর কাছ থেকে দীক্ষা নেওয়ার পর শিক্ষা নেওয়ার সুযোগ পাননি, তো সেই জন্য তারা অপর একজন যোগ্য শিক্ষাগুরুর কাছ থেকে শিক্ষা নিয়েছেন। তো আমরাও সেই অবস্থায় সেরকম করতে পারি। আমরা কোনো এক জায়গায় দীক্ষা নিয়ে যদি অন্য কোনো দূরের মন্দিরে সেবা করতে যাই, যেখানে কোনো অন্য গুরুদেব সেবা করছে, শিক্ষা দিচ্ছেন, তাহলে আমরা তাকেও শিক্ষাগুরু রূপে বরণ করতে পারি, যদিও আমাদের প্রধান শিক্ষাগুরু হচ্ছেন স্বয়ং শ্রীল প্রভুপাদ। এর পরবর্তী প্রসঙ্গে শ্রীল প্রভুপাদ কীর্তনানন্দকে লেখা পত্রে আবার সে একই কথা বলছেন যে পরম্পরার অর্থ এই নয় যে কাউকে সরাসরি কারো শিষ্য হতে হবে। তার মানে হচ্ছে এখানে আমরা যে শ্রীল প্রভুপাদের পরম্পরাতে রয়েছি, আমরা শ্রীল প্রভুদের শিক্ষা গ্রহণ করছি, তো আমরা তার সেই ধারাতে তার শিষ্যের কাছে আমরা দীক্ষা গ্রহণ করতেই পারি বা তার শিষ্যের কাছে। এর অর্থ এই নয় যে আমাকে সরাসরি শ্রীল প্রভুপাদের কাছেই দীক্ষা নিতে হবে। তিনি উদাহরণ দিচ্ছেন যে অর্জুনকে ভগবান যেমন গীতা ব্যাখ্যা করেছেন, আমরা ভগবদ্গীতা যথাযথতে এইভাবেই ব্যাখ্যা করেছি, তো এইভাবে আমরা সেই ভগবদ্গীতা যথাযথ পাঠ করে সরাসরি কৃষ্ণেরই আনুগত্যে থাকছি। তার প্রভুপাদ আরও ভালো উদাহরণ দিচ্ছেন, একটা বৃক্ষের মূল কাণ্ড থেকে কতগুলো শাখা বেরায়, মূল শাখা, সেই শাখা থেকে উপশাখা, আরও শাখা, এবং প্রত্যেকটা শাখাতে পাতা ধরে। যে কোনো একটা শাখার যে কোনো একটা পাতা পেড়ে যদি আমরা পেষণ করে দেখি, তো সেই পাতার যা স্বাদ আর অন্য শাখাতে ধরা পাতার একই স্বাদ, যেহেতু মূলটা এক। ঠিক সেই রকম পরম্পরার মূল যখন এক থাকে, আমরা সেই পরম্পরায় আগত ভিন্ন ভিন্ন গুরুর মাধ্যমে যখনই বা দীক্ষা গ্রহণ করি না কেন, তারা সবাই যেহেতু প্রভুপাদের কাছ থেকে আসছেন, আমাদের সকলে একই আমরা শিক্ষা লাভ করব। আমাদের সরাসরি নিজের গুরুদেবকে ত্যাগ করে বা প্রভুপাদের প্রতিনিধিদের ত্যাগ করে সরাসরি মন গড়াভাবে প্রভুপাদের কাছে জোর করে যাওয়ার চেষ্টা করাটা বৃথা। এর পরবর্তী অংশ একই কথা বলা হয়েছে যে গুরুতত্ত্ব একই তত্ত্ব, যেহেতু একই শিক্ষা আসছে সেজন্য একই তত্ত্ব। তো এইখানে আমাদের গুরুতত্ত্ব প্রসঙ্গ শেষ। এবার প্রথম অধ্যায়ের তৃতীয় পাঠ, সেখানে বলা হচ্ছে শ্রীল প্রভুপাদ সম্বন্ধে, যিনি হচ্ছেন ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য, এটা হচ্ছে তার অনুপম পদ। দীক্ষাকারী ভক্তরা জানেন, তাদেরকে প্রশ্ন করা হয় শ্রীল প্রভুপাদের অনুপম পদটা কি ইসকনে, সেটা বলা হয় প্রতিষ্ঠাতা আচার্য, কিন্তু তার অর্থ কী আমরা কেউ উপলব্ধি করি না, সেইটা এখানে আমাদেরকে জানতে হবে। তো অর্থটা জানতে গেলে সবার আগে আমাদেরকে প্রতিষ্ঠাতা শব্দের অর্থ জানতে হবে। অক্সফোর্ড ডিকশনারি অনুসারে প্রতিষ্ঠাতা বা ফাউন্ডার এর অর্থ হচ্ছে সুগঠিত ভিত্তি স্থাপন অথবা সুদৃঢ় পৃষ্ঠপোষকতা দান করা, মূল সূত্র শিক্ষা দেওয়া যে কোনো শিক্ষামূলক বিষয়ে। আর তৃতীয়ত হচ্ছে চিরস্থায়ী অস্তিত্ব রক্ষার ব্যবস্থা সহ প্রথমবারের মতো কোনো কিছু, কোনো সংগঠন, সংস্থা, সংঘ এইসব প্রতিষ্ঠা করা। যিনি এই সবগুলো করছেন তাকে কোনো কিছুর প্রতিষ্ঠাতা আচার্য বলা যায়। এখন শ্রীল প্রভুপাদকে ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য এই তিনটের ভিত্তিতে কিভাবে বলা যায়? প্রথম কি বলা হচ্ছে আরেকবার আমরা দেখি, যে সুগঠিত ভিত্তি স্থাপন
অথবা সুদৃঢ় পৃষ্ঠপোষকতা দান করা। তো ইস্কনের ভিত্তি কে স্থাপন করেছেন আমরা জানি, শ্রীল প্রভুপাদ এককভাবে ইস্কনের ভিত্তি স্থাপন করেছেন, সুগঠিতভাবে তিনি রাষ্ট্রসংঘের মাধ্যমে এটা স্থাপন করেছেন। সেই জন্য এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল সোসাইটি, তিনি সারা পৃথিবী জুড়ে তার এই প্রচারের জন্য এটা স্থাপন করেছেন সুগঠিতভাবে। আজও যেই ভিত্তি নিয়ে আমরা কাজ চালিয়ে যাচ্ছি এবং সুদৃঢ় পৃষ্ঠপোষকতা, তিনি কেবলমাত্র সংস্থাটাকে স্থাপন করে তারপর ছেড়ে দিয়েছে, সংস্থা নিজের মতো এগাবে, তিনি আবার নিজের মতো আরেক জায়গায় চলে গেছেন তা নন। তিনি কিন্তু ইস্কন স্থাপন করে বারো বছর তার প্রচার পর্বে এই ইস্কনের প্রগতির জন্য সর্বোচ্চভাবে কাজ করেছেন, সব রকমভাবে। তিনি মন্দির নির্মাণ করেছেন, নির্মাণের জন্য অর্থ সংগ্রহ করেছেন, তিনি গ্রন্থ রচনা করেছেন, গ্রন্থ ট্রান্সলেশন করেছেন, সেগুলো ছাপানোর ব্যবস্থা করিয়েছেন, তিনি বিগ্রহ অর্চনের ব্যবস্থা করেছেন, শিষ্যদেরকে দীক্ষা প্রদান করেছেন, তাদেরকে প্রচারের কাজে লাগিয়েছেন, গ্রাম আশ্রম করেছেন, কত কী করেছেন এবং সব কিছুই করেছেন, কিন্তু তিনি ইস্কনের প্রচার এবং প্রসারের জন্য, যাতে এই সংঘটা থাকে এবং এই সংঘের মাধ্যমে সারা পৃথিবীতে তার অপ্রকট হয়ে যাওয়ার পরেও অন্তত 10,000 বছর ধরে যেন মানুষ আরও ভগবত ধামে ফিরে যাওয়ার সুযোগ পান। সুরূপপত এটাও বলেছেন যে ইস্কন হচ্ছে আমার শরীর, ইস্কনের এক একটি টাকা সেটা হচ্ছে আমার শরীরে এক এক ফোঁটা রক্তের মতো, এটা অপচয় করবে না। তো শিল প্রভুপাদ ইস্কনকে দৃঢ়ভাবে স্থাপনাও করেছেন, এমনভাবে স্থাপন করেছেন যে আজ তার 50 বছর পেরিয়ে যাওয়ার পরও সে আরও দৃঢ়তা লাভ করেছে, সে কোনোভাবে সেটা দুর্বল হয়নি এতদিন পর। এর আগে আমরা দেখি ইতিহাসে শিল প্রভুপাদের সময় কত মানুষ কত কী সোসাইটি স্থাপন করেছেন, আজকাল সেগুলো ইতিহাসের পাতায় রয়ে গেছে বা মানুষ তাকে ভুলেই গেছে, কিন্তু ইস্কনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হচ্ছে, কারণ প্রভুপাদ তাকে দৃঢ়ভাবে স্থাপন করেছেন। আর একই সঙ্গে তিনি তাকে সবসময়, তিনি যতদিন প্রকট ছিলেন তার দৃঢ় পৃষ্ঠপোষকতা করে গেছেন, একদিনের এক মুহূর্তের জন্য এমন সময় হয়নি যে তিনি ইস্কনকে বাদ দিয়ে নিজের কিছু ব্যক্তিগত কাজে তিনি মনোযোগ দিয়েছেন। তো সেই জন্য তিনি প্রথম অর্থটাতে ফুলফিল করেন যে হ্যাঁ, তিনি ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য। এবার দ্বিতীয় অর্থ কি বলা হয়েছিল, মূল সূত্র শিক্ষা দেওয়া, যে কোনো শিক্ষামূলক বিষয় মূল সূত্র, অর্থাৎ এই মানে কোনো একটা জিনিস চালানোর জন্য কোন নীতিটা কাজ করবে। যেমন ইস্কনে যে মূল সূত্র, ইস্কনের মূল উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ সেবা, কিন্তু সেটাও সরাসরি কৃষ্ণ সেবা না, গুরুদেবের মাধ্যমে এবং সর্বোপরি রূপানুগ শ্রী চৈতন্য মহাপ্রভুর ধারায়, শ্রীল সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের আনুগত্যে, শ্রীল প্রভুপাদের বিশেষ করে আনুগত্যে। এবং সেই জন্য তার জন্য আমাদের কী কী শিক্ষা দরকার, কতটুকু জ্ঞান এটার জন্য যথেষ্ট, এই সব কিছু তিনি সমস্ত কিছু মেপে ঝোপে তার সমস্ত গ্রন্থের মধ্যে লিখে দিয়েছেন, ভগবদ্গীতা, ভাগবতম, শ্রী চৈতন্য চরিতামৃত, আরও তার সমগ্র ছোট গ্রন্থে, এবং সেইগুলো দিয়ে আজকাল ভক্তিশাস্ত্রী, ভক্তি বৈভব, ভক্তি বেদান্ত, ভক্তি সার ইত্যাদি কোর্সগুলো তৈরি হচ্ছে, সেগুলোর পরিকল্পনাও তিনি দিয়ে গেছিলেন। তো এইভাবে এই সংস্থাটাকে চালানোর জন্য মূল সূত্র কী হবে, মূল শিক্ষাটা কী থাকবে, কোন শিক্ষার উপর কোন নীতির উপর নির্ভর করে আমরা এই সংস্থাকে চালাবো, সেটাও তিনি নির্ধারণ করেছেন, সেই জন্য তিনি এর সংস্থাপক আচার্য। আর তৃতীয় অর্থে বলা হচ্ছে যিনি প্রথমবারের মতো কোনো কিছু স্থাপন করেন, এবং খালি স্থাপন নয়, চিরস্থায়ী অস্তিত্ব রক্ষার ব্যবস্থা সহ, মানে স্থাপন করে এমন একটা ব্যবস্থা করে দেয় যাতে সেটা কোনো দিন নষ্ট না হয়, চিরকাল যেন এটা থেকে যায়, এমন কিছু যিনি যেটা স্থাপন করেন তাকে তার প্রতিষ্ঠাতা বলা যায়। তো দেখুন, ইস্কনে অনেক কিছু শিল প্রভুপাদ স্থাপন করেছেন, শিল প্রভুপাদ যেমন ইস্কন সোসাইটি স্থাপন করেছেন, সেই সঙ্গে গ্রন্থ ছাপানোর জন্য তিনি ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট বা বিবিটি স্থাপন করেছেন, তিনি ভক্তি বেদান্ত গুরুকুল স্থাপন করেছেন, প্রথম স্থাপন করেছেন ডালাসে, টেক্সাসে, তারপর এখন তো মায়াপুরে, বৃন্দাবন ধামে, আরও নানান জায়গাতে এইরকম গুরুকুল গড়ে উঠেছে। তিনি গ্রাম আশ্রম গড়ে তুলেছেন, অসংখ্য মন্দির স্থাপন তিনি করেইছেন, তার জীবদ্দশায় তিনি 108টি মন্দির স্থাপন করেছেন, তিনি প্রচার কেন্দ্র তৈরি করেছেন, নানা ধরনের নানা কিছু আমরা বলে শেষ করতে পারবো না। তো এই সব কিছুর প্রতিষ্ঠাতা আচার্য তিনি, এবং এর বাইরেও আরও কিছু থাকতে পারে যেগুলো আপনারা ভেবে বার করবেন, আমরা অল্প সময়ে সব কিছু আলোচনা করতে পারি না। তবে এর সঙ্গে এগুলো চালানোর জন্য যে নীতি সেইগুলো তিনি নির্ধারণ করেছেন, কিছু বিশেষ নীতি আছে যেটা শিল প্রভুপাদ নির্ধারণ করেছেন, যেমন প্রতিটি শিষ্যের প্রত্যেক দিন মঙ্গলারতি অ্যাটেন্ড করা, অন্যান্য পরম্পরাতেও বলা থাকে বা গৌড়ীয় পরম্পরাতেও মঙ্গলারতি রয়েছে, কিন্তু এত দৃঢ়তার সঙ্গে যে দীক্ষা নিতে গেলে মঙ্গলারতি আপনাকে প্রত্যেক দিন অ্যাটেন্ড করতে হবে, এটা এত দৃঢ়তার সঙ্গে সবাই বলে না, শিল প্রভুপাদ এটা নিয়ম করেছেন যে মঙ্গলারতি অবশ্যই আমাকে অ্যাটেন্ড করতে হবে। কী হচ্ছে মঙ্গলারতিতে, এই যে গুরুবাষ্টকম, সংসার দাবান লীড়ক, গুরুবাষ্টকমকে ব্রাহ্ম মুহূর্তে কীর্তন করার জন্য শাস্ত্রে বলা আছে, সেটা ব্রাহ্ম মুহূর্তে আমি দেখে উঠেও কীর্তন করতে পারি, আরতির আগে বা পরেও করতে পারি, কিন্তু মঙ্গল আরতির সময় যেই কীর্তন হবে এইটা শিল প্রভুপাদ ঠিক করেছেন। সেই জন্য দেখবেন বিভিন্ন মঠে মঙ্গল আরতির সময় তাদের পছন্দসই যাই কীর্তনই করা হোক না কেন, ইস্কনের যে কোনো মন্দিরে মঙ্গল আরতি সংসার দাবানল বলেই করা হয়, এটা শিল প্রভুপাদ নির্ধারণ করেছেন। তারপর ভগবানের খুব সুন্দর করে বিগ্রহ শৃঙ্গার করা, সবচেয়ে বড় হচ্ছে প্রত্যেক দিন শিল প্রভুপাদের গুরু পূজা করা,
শিষ্যরা সাধারণত বছরে একদিন যেদিন তার গুরুদেবের আবির্ভাব তিথি সেই দিন তারা গুরুদেবের ব্যাস পূজা করেন এবং সারা বছরে শিষ্যকৃত অনিচ্ছাকৃত যা কিছু পাপ বা ভুল অপরাধ সেই জন্য গুরুদেব তাকে ক্ষমা করে দেন। কিন্তু শ্রীল প্রভুপাদ তার শিষ্যদেরকে নিত্য এই অপরাধ থেকে মুক্ত রাখার জন্য প্রত্যেক দিন গুরু পূজার কথা বলেছেন, অর্ডার করেছেন যাতে রোজ আমরা গুরু পূজা করি আর প্রত্যেক দিন শ্রীল প্রভুপাদের পূজা করার মাধ্যমে আমরা যেন নিত্য অপরাধ থেকে মুক্ত থাকতে পারি। তার মানে এই নয় যে আমরা রোজ রোজ অপরাধ করবো আর প্রভুপাদের পূজা করবো, এটা বলছে অনিচ্ছা সত্ত্বে শিষ্য যদি কোনো গুরুদের অবমাননা করে, ভুল করে যদি কোনো অপরাধ হয়ে যায় সেগুলো থেকে শিষ্য মুক্তি পায়। তো এই ধরনের অনেক কিছু শ্রীল প্রভুপাদ প্রত্যেক দিন ভাগবত পাঠ করা, নিত্যং ভাগবত সেবায়া, এই ধরনের অনেক কিছু প্রসাদ ডিস্ট্রিবিউশন শ্রীল প্রভুপাদ প্রথমবারের মতো শুরু করেছেন এবং সেটা যদি চিরস্থায়ী থাকে তার ব্যবস্থাও করে দিয়ে গেছেন। সেই জন্য সব দিক দিয়ে বিচার করলে আমরা দেখতে পাই তিনি হচ্ছেন যথার্থভাবে ইস্কনের প্রতিষ্ঠাতা এবং আচার্য, তার জায়গা অন্য কেউ নিতে পারে না। সেই জন্য দেখুন এই 21 পৃষ্ঠার নিচে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলা আছে আমাদের সবার সম্বন্ধে। সেখানে কি বলা আছে, আন্তর্জাতিক কৃষ্ণ ভবনামৃত সংঘ ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য এবং আমাদের সংঘের সর্বশ্রেষ্ঠ শিক্ষাগুরু ও চূড়ান্ত কর্তৃপক্ষ রূপে ইস্কনের প্রত্যেক ভক্তের সঙ্গে শ্রীল প্রভুপাদের এক অনন্য সম্পর্ক বিদ্যমান। এবং এই বিবৃতি কে দিয়েছে, জিবিসি দিয়েছে। জিবিসির একটা আইনের বই আছে, জিবিসি নিয়মের বই আছে, সেখানে 303 নম্বর নিয়ম হচ্ছে এইটা। এটা কি বলা হচ্ছে, কার সঙ্গে সম্পর্ক প্রভুপাদের, আমাদের সবার সঙ্গে। এমন নয় যে শ্রীল প্রভুপাদের সঙ্গে সম্পর্ক আপনি যে দীক্ষাগুরুর মাধ্যমে দীক্ষা নিচ্ছেন তার মাধ্যমেই কেবলমাত্র আপনার সম্পর্ক, আপনার সঙ্গে সরাসরি আমাদের ইস্কনের যে শিক্ষাগুরু দীক্ষাগুরু আমার যে কর্তৃপক্ষ রয়েছে যার আনুগত্যে আপনি রয়েছেন সবাইকে বাদ দিল, শ্রীল প্রভুপাদের সঙ্গে আপনার একটা প্রত্যক্ষ সম্পর্ক রয়েছে। সেটা কিসের সম্পর্ক, না প্রথম হচ্ছে যে ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য রূপে আপনি যে সঙ্ঘের আশ্রয় নিয়েছেন সেই সঙ্ঘের প্রতিষ্ঠাতা এবং আচার্য হচ্ছেন শ্রীল প্রভুপাদ, সেইটা একটা সম্পর্ক। দ্বিতীয় হচ্ছেন চূড়ান্ত শিক্ষাগুরু, সর্বশ্রেষ্ঠ শিক্ষাগুরু, এই সঙ্গে যে যাই শিক্ষা দিচ্ছে কেন সেই সমস্ত শিক্ষা শ্রীল প্রভুপাদের শিক্ষার উপর নির্ভরশীল। সেই জন্য এই সবার মাধ্যমে আমরা শ্রীল প্রভুপাদের কাছেই পৌঁছাই। তো শ্রীল প্রভুপাদের শিক্ষা সরাসরি তার কাছ থেকে তার গ্রন্থের মাধ্যমে বা তার শিষ্যদের মাধ্যমে যখন আমাদের কাছে আসে তখন আমরা যে কাজগুলো সেই শিক্ষা নিয়ে যে আচরণগুলো করি সেটা শ্রীল প্রভুপাদকেই সন্তুষ্ট করে। সুতরাং সেইভাবে তিনি হচ্ছেন আমাদের সকলের সর্বশ্রেষ্ঠ শিক্ষাগুরু আর অবশেষে চূড়ান্ত কর্তৃপক্ষ। ইস্কনে আমাদের কি করা উচিত কি করা উচিত নয়, কোনটা ভক্তির অনুকূল প্রতিকূল, এই শিক্ষা আমরা আমাদের আমাদের যে পরামর্শদাতা বা কাউন্সিলার রয়েছেন বা শিক্ষাগুরু রয়েছেন বা দীক্ষাগুরু তাদের কাছ থেকেই গ্রহণ করি। কিন্তু জানবেন যে যাই আদেশ প্রদান করুন না কেন তারা সর্বপ্রথম জিবিসির আনুগত্যে সেগুলো খতিয়ে দেখেন যে শ্রীল প্রভুপাদ সেই সম্বন্ধে কি বলেছেন। যখন দেখা যায় অনেক কিছু আলোচনা করে যেই পরিস্থিতিতে শ্রীল প্রভুপাদ এটাই পছন্দ করেন তখন আমরা সেইটাকেই মেনে চলি। সেই জন্য তিনি হচ্ছেন চূড়ান্ত কর্তৃপক্ষ। যদি কোনো শিক্ষাগুরু নিজের আন্দাজে একটা কিছু মন্তব্য করে ফেলেন, হয়তো তার অতটা আইডিয়া নেই, দেখা গেছে শ্রীল প্রভুপাদ সেটা বলেননি অন্য কিছু বলেছেন, তাহলে তারটা মানা যায় না। সেই ক্ষেত্রে তারটাকে অনেক ক্ষেত্রে হয় যে অনেক সময় ভক্তরা ভুল করে কোনো একটা সিদ্ধান্ত নেয়, পরবর্তীকালে দেখা গেছে না শ্রীল প্রভুপাদ অন্য সিদ্ধান্ত নিয়েছেন, তো জিবিসি সেটাকে পরিবর্তন করে দেন। আমাদেরও উচিত শ্রীল প্রভুপাদ যে সিদ্ধান্ত দিচ্ছেন অন্য কারো কোনো সিদ্ধান্ত যেন তার বিরুদ্ধে না যায় সেটা সবসময় দেখা। কিন্তু শ্রীল প্রভুপাদ আমাদের সকলের সঙ্গে সরাসরিভাবে সম্পর্কিত, সেই রকমভাবে অন্য আর কেউ সম্পর্কিত নন। তো এটা হচ্ছে শ্রীল প্রভুপাদের অন্যতম পদ, ইস্কনের সংস্থাপক আচার্য, আমাদের সর্বশ্রেষ্ঠ শিক্ষাগুরু এবং আমাদের চূড়ান্ত কর্তৃপক্ষ, তার উপরে আমাদের আর কেউ নেই। আমরা যে গুরুদেবের দাস, আমরা যে এই সংঘের দাস, তো সবচেয়ে বড় হচ্ছে আমরা শ্রীল প্রভুপাদের দাস, তারপর অন্য কারো দাস। তো শ্রীল প্রভুপাদকেই এই বিশেষ গুরুত্ব কেন দেওয়া হলো, বা শ্রীল প্রভুপাদ সাধারণ দৃষ্টিতে দেখলে তাকে অন্যান্য গুরুদেবের মতো একজন গুরু মনে হয়, গৌড়ীয় গুরু, তো তার কীভাবে এত অসামান্য ক্ষমতা তার মধ্যে কী করে এলো, তিনি কীভাবে সারা পৃথিবীতে প্রচার করলেন বা সর্বকালের ইস্কনের সমস্ত ভক্তরা হাজার হাজার ভক্ত কেন কেবলমাত্র তারই শিক্ষার উপর নির্ভর করছে, এতটা বিশেষত্ব আমরা তাকে কীভাবে দিতে পারি, কীভাবে তার উপর আমরা এতটা ভরসা করতে পারি। সেই জন্য এখানে চৈতন্য মঙ্গলে লোচনদাস ঠাকুরের একটা উদ্ধৃতি তুলে বলা হচ্ছে শ্রীল প্রভুপাদের অনুপম পদ বোঝার চেষ্টা করুন। লোচনদাস ঠাকুর শ্রীল প্রভুপাদ আবির্ভাবের বহু পূর্বে, প্রায় 500 বছরেরও বেশি সময়ের পূর্বে তিনি এটা রচনা করেছেন। তিনি লিখেছেন, এবে নাম সংকীর্তন তীক্ষ্ণ খড়গ লইয়া অন্তর ও সুর জীবের লিবে কাটিয়া, যদি পাপি ছাড়ি ধর্ম দূর দেশে যায় মোর সেনাপতি ভক্ত যাইবে তথায়। যে নাম সংকীর্তন রূপ ধারালো তরবারি দিয়ে আমি সকল জীবের হৃদয়ের আসুরিক মনোভাব সমূলে বিনষ্ট করবো। চৈতন্য মহাপ্রভু বলছেন যে অন্যান্য অবতারে আমি অস্ত্র ধারণ করে সেই জীব দেহকে হত্যা করেছি, বধ করেছি, কিন্তু এইবার তাদেরকে হত্যা না করে নাম সংকীর্তন নামক ধারাল অস্ত্র দিয়ে তাকে হত্যা না করে তার অন্তরের অসুরকে হত্যা, যেমন তিনি জগাই মাধাইকে করেছিলেন, অন্তরের পাপ বীজকে নাশ করব। কিন্তু বলছেন যদি পাপি
ধর্মত্যাগী দূর দেশে যায়। এখন অনেকে হতে পারে, যেমন পরশুরামের ভয়ে অনেক ক্ষত্রিয় সনাতন ধর্ম ত্যাগ করে দূর দেশে পালিয়ে গেছিল। শ্রীমদ্ ভাগবতের বর্ণনা আছে, তারাই বিভিন্ন জাতির জন্ম দিয়েছে, বিভিন্ন বিভিন্ন রাজারা যারা ক্ষত্রিয় রাজা অথচ সনাতন ধর্ম থেকে বেরিয়ে গেছেন, তারাই অন্যান্য ধর্ম সৃষ্টি করেছেন। যাই হোক, এখানে চৈতন্য মহাপ্রভু বলছেন, যদি পাপি এই ভয়ে মানে ভক্ত হওয়ার ভয়ে পালিয়ে চলে যায়, দূর দেশেও চলে যায়, আমার সেনাপতি ভক্ত সেইখানে যাবে, গিয়ে তাকে ধরে নিয়ে এসে আমার আমার চরণে নিয়ে এসে আবার তাকে ভক্তিতে যুক্ত করবে, তাকে উদ্ধার করে ছাড়বে। তা আমরা একটু ভালো করে যদি আমরা মাথা ঘামাই তাহলে বুঝতে পারছি একজনই ব্যক্তি রয়েছে যিনি সারা পৃথিবীর মানুষকে ধরে নিয়েছে, এই সনাতন ধর্মে ভগবান শ্রীকৃষ্ণের শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীচরণ কমলে আশ্রিত করেছেন, এবং তিনি হচ্ছেন শ্রীল অভয়চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কৃষ্ণ কৃপামূর্তি। এটা আপনি প্রভুপাদকে পছন্দ করুন না করুন, তাকে হিংসা করুন যাই করুন, এটা একটা ইতিহাস, এটা আপনি বলতে বাধ্য যে তিনি একমাত্র ব্যক্তি যিনি সারা পৃথিবীর মানুষকে চৈতন্য মহাপ্রভুর শিক্ষা শিক্ষিত করে তার চরণ আশ্রিত করেছেন। আর 500 বছর আগেই বলা হয়েছিল, মহাপ্রভু বলেছেন আমার সেনাপতি ভক্ত সারা পৃথিবীতে গিয়ে এদেরকে ধরে নিয়ে আসবে। সুতরাং যে কোনো যার মাথায় একটু বুদ্ধি আছে সেই বুঝতে পারছেন যে চৈতন্য মঙ্গলে বর্ণিত সেই সেনাপতি ভক্ত আর কেউ নন, স্বয়ং শ্রীল প্রভুপাদ। সেই জন্য এই বর্তমান কলিযুগে একমাত্র তিনি আমাদের ভরসা, তার শিক্ষাই হচ্ছে চূড়ান্ত শিক্ষা। তিনি যেহেতু মহাপ্রভুর সেনাপতি ভক্ত, সুতরাং তিনি জানেন মহাপ্রভুর মনের ইচ্ছা, এবং শুধু তাই নন, তিনি সেই ইচ্ছা বর্তমান কলিযুগে কীভাবে প্রচার করলে আমরা সেটা উপলব্ধি করতে পারবো, আমরা হৃদয়ঙ্গম করে আমাদের জীবনে প্রকাশ করব, সেই ব্যবস্থাও তিনি করে দিয়ে গেছেন। তাই সর্বতোভাবে আমাদের সবসময় শ্রীল প্রভুপাদের শিক্ষা গ্রহণ এবং তার নির্দেশ মতো চলার চেষ্টা করা উচিত। আমরা যে দীক্ষা নিতে চলেছি তার জন্য যে গুরু গ্রহণ করছি সেটার উদ্দেশ্য এক, যে আমরা যাতে শ্রীল প্রভুপাদের মনোভাব বুঝে তার উদ্দেশ্য বুঝে তাকে সন্তুষ্ট করতে পারি, তিনি সন্তুষ্ট হলে আমার ভক্তি জীবন এগিয়ে যাবে এবং তার হাত ধরে আমরা ক্রমশ চিন্ময় ধামেও প্রত্যাবর্তন করতে পারব। এরপর আমরা এর পরের পরের বার্তাটাকে সবার আগে দেখবো, সেখানে ভগবান দাসকে প্রভুপাদ যে পত্র লিখেছিলেন সেখানে প্রভুপাদ বলছেন, আমি শ্রী চৈতন্য মহাপ্রভুর বার্তাবাহ মাত্র। তিনি বলছেন যে আমার কথা, আমার গ্রন্থ চিঠিপত্রে আমি যা কিছু লিখেছি, তোমরা যে আমাকে সেগুলো কদর করছো সেগুলো কিন্তু আমার নয়। আমি বারবার বলছি আমি কেবল গুরু পরম্পরায় প্রাপ্ত চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করছি, এর সঙ্গে আমি কিছু যোগ বিয়োগ করিনি। অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভু যা মনের ভাব সেটাই আমি বর্তমান ভাষায় খালি প্রকাশ করছি। একইভাবে তোমরাও যদি এই কথাগুলো পরম্পরাক্রমে বহন করে নিয়ে যাও তাহলে এই চিন্ময় পরম্পরা পদ্ধতি যথার্থভাবে পরিচালিত হবে এবং এর দ্বারা সাধারণ মানুষ উপকৃত হবে। অর্থাৎ এর মাধ্যমে আমরা উপলব্ধি করছি যে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে মনের ইচ্ছা, যেটা আমরা সরাসরি চৈতন্য চৈতামৃত পাঠ করে অতটা উপলব্ধি করতে পারি না, শ্রীল প্রভুপাদের শিক্ষার মাধ্যমে খুব প্রাঞ্জল হয়ে যায়। কারণ তিনি জানেন মহাপ্রভু মনের ভাব কি, কৃষ্ণের মনের ভাব কি, সেইগুলোই শিক্ষা তিনি আমাদেরকে প্রদান করছেন পরম্পরাক্রমে। আর সেগুলো যত আমরা গ্রহণ করবো আমার কৃপাপ্রাপ্ত হবো, আজ প্রভুপাদের সেই শিক্ষায় আমরা আরও কারোর কাছে প্রচার করবো, যাতে সমগ্র মানুষ মানব জাতি এর দ্বারা উপকৃত হয়। এর উপরের অংশে একটা প্রশ্ন করা হয়েছে আপনাদের সকলের প্রতি, কি বলা হচ্ছে যে শ্রীল প্রভুপাদ যেন ভবিষ্যতেও ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য সর্বপ্রধান শিক্ষাগুরুরূপে বহাল থাকেন তা নিশ্চিত করার জন্য কি করা যেতে পারে, আপনার ধারণা ব্যক্ত করুন। মানে বর্তমানে শ্রীল প্রভুপাদের অনুপম পদ তিনি ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য, এই পদ অন্য কারোর হতে পারে না, তিনি একমাত্র আচার্য, তার কথাই চলবে। যে জিনিসটা তিনি বলেননি সেটা মানা যাবে না, যে জিনিসটা তার মতের পরিপন্থী সেটা আমাদের জন্যও পরিপন্থী। সেটা খালি শ্রীল প্রভুপাদের শিষ্যদের জন্য নয়, আমরা যারা তার শিষ্যের শিষ্য আমাদের জন্য তাই নিয়ম। এবার প্রভুপাদের শ্রীল প্রভুপাদের যারা প্রশিষ্য বর্তমানে গুরু হচ্ছেন তাদেরও যারা শিষ্য হবে, অর্থাৎ শ্রীল প্রভুপাদের শিষ্যের শিষ্যের শিষ্য, তাদের ক্ষেত্রেও কিন্তু শ্রীল প্রভুপাদই কিন্তু আচার্য রূপে থাকবেন। তিনি তার সিদ্ধান্তকেই চূড়ান্ত বলে ধরা হবে। আজ থেকে যদি 100-200 বছর পর যদি দেখা যায় শ্রীল প্রভুপাদের পর আরও 4-5 জন গুরুদেব এসছেন, তারপর কেউ দীক্ষা নিচ্ছেন, অর্থাৎ শ্রীল প্রভুপাদের শিষ্যের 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 কাছে নিচ্ছেন, তখনও কিন্তু সেই ব্যক্তিও তার গুরুদেবের মাধ্যমে সরাসরি শ্রীল প্রভুপাদের সঙ্গেই যুক্ত হবেন, এবং শ্রীল প্রভুপাদ যা শিক্ষা দিয়েছেন সেইটাকেই তিনি 5টা প্রজন্ম পরে বসো সেটাকেই তিনি প্রাধান্য দেবেন, প্রায়োরিটি দেবেন। এটাই হচ্ছে শ্রীল প্রভুপাদের অনুপম পদ, এবং এই পদটাকে রাখার জন্য কী কী করা যেতে পারে সেগুলো আপনারা প্রত্যক্ষ ক্লাসে আলোচনা করা যেতে পারে, আপনারা এক একজন মতামত দেবেন সেইখানে। তো আপনারা এটা ভাববেন যে এটা করা কতটা জরুরি। শ্রীল প্রভুপাদকে যদি ভবিষ্যতে আমরা প্রতিষ্ঠাতা আচার্য বলে নাও মানি, আমরা বলবো শ্রীল প্রভুপাদ প্রচার করেছেন, ঠিক আছে, তিনি শিক্ষা দিয়েছেন, এখন তো প্রভুপাদ অপ্রকট হয়ে গেছেন, তো প্রভুপাদের পর তার যে গুরু, তার যে শিষ্য আছেন যিনি আমার যাকে আমি গুরুদেব রূপে গ্রহণ করছি, আমি কেবলমাত্র তাকে ভক্তি করবো, প্রভুপাদকে ভক্তি করার কী আছে? এটা চলবে না ইস্কনে। কারণ তিনি সেই গুরুদেব যা কিছু বাণী আপনাকে দিচ্ছেন কোনোটাই তার নিজের নয়, সবই কিন্তু তিনি শ্রীল প্রভুপাদ থেকে নিয়ে গ্রহণ করে প্রদান করছেন, এবং তিনি নিজেও বলছেন যে তিনি শিষ্য গ্রহণ করছেন একটাই কারণে, কারণ তিনি তার শিষ্যদের মাধ্যমে প্রভুপাদকে সন্তুষ্ট করতে চান। আপনার গুরুদেবও চান আপনি যেন শ্রীল প্রভুপাদের প্রতি অনুরক্ত হন, আপনি যেন শ্রীল প্রভুপাদের সঙ্গে যুক্ত হন, এটা আপনার গুরুদেবেরও ইচ্ছা। সেই জন্যই তো মন্দিরে শ্রীল প্রভুপাদের আলেখ্য পর্যন্ত অর্চন হয়, এবং যে শিষ্য যে গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়েছেন আরতির সময় ভোগ অর্পণের সময় অর্চনের সময় তার গুরুদেবের আলেখ্য নিয়ে এসে অর্চন করে আবার
সেটি সরিয়ে নিয়ে যান। এখন আজ এই যে কথাটা বলছিলাম, আজ থেকে চার পাঁচটা প্রজন্ম পর যদি কেউ কারো কাছে দীক্ষা নেয়, তার চারটে প্রজন্ম আগে হচ্ছে শিল প্রভুপাত, তখন তিনিও কিন্তু গুরু পরম্পরাতে শিল প্রভুপাত পর্যন্ত চিত্রপটই রাখবেন, তারপর নিজের গুরুদেবের চিত্রপট এনে সেখানে সেই সেবা করে। এমন নয় যে প্রভুপাতের পর কারণ না কারো চিত্রপট যোগ হতে থাকবে এবং ক্রমশ ক্রমশ শিল প্রভুপাত পুরাতন দিকে চলে, না, কারণ শিল প্রভুপাতের শিক্ষা যতদিন রয়েছে ততদিনই আমরা টিকে আছি, আর ততদিনই ইস্কন সংস্থাও রয়েছে, আর মানুষও ভগবত ধামে গমন করতে থাকবে। সেই জন্য শিল প্রভুপাতের অনুপম পদ ভবিষ্যতে রাখতেই হবে। তার এই অনুপম পদ না থাকলে পরে আমরা আলাদা আলাদা হয়ে যাব, নিজের নিজের গুরুদেবকে ধরতে গিয়ে সমগ্র সঙ্গ ভেঙে গিয়ে হাজার হাজার মঠ মন্দিরে বিভক্ত হয়ে যাবে, তার ফলে চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার তার যে উদ্দেশ্য সেটা বিফল হয়ে যাবে, ভগবান সন্তুষ্ট হবেন না। সেই জন্য শিল প্রভুপাদের এই পরম পদকে ধরে রাখতে হবে। তার জন্য কী কী করা যায় সেটা আপনাদের নিজস্ব বিবেচনা, প্রত্যেকে চিন্তাভাবনা করবেন যে আমাদের কীরকম মনোভাব রাখা উচিত, সকলের মধ্যে কীরকম প্রচার করা উচিত, মন্দিরে বাড়িতে কোনো অনুষ্ঠানে আমাদের কী কী মনো কী ধরনের আচরণ করা উচিত, যার দ্বারা শিল প্রভুপাদের অনুপম পদ সবাই সবসময় উপলব্ধি করতে পারে আর সেটা কখনো যেন কমে না যায়। এই শিক্ষা না থাকলে পরে একজন দীক্ষিত ভক্ত আমরা দেখতে পাই, তিনি মনে করেন যেহেতু প্রভুপাদের শিষ্যের কাছ থেকে দীক্ষা নিয়েছি, তিনি কেবল তার গুরুদেবকে হাইলাইট করেন, প্রভুপাদকে অনেক সময় করতে ভুলে যান, এবং তার জন্যই কী হয় গুরুগত বৈষম্য তৈরি হয়, যেটা আমরা পরবর্তী দিকের পাঠে আলোচনা করব। এখানে আমরা এটুকুই আলোচনা করব যে শিল প্রভুপাদের অনুপম পদের কী গুরুত্ব এবং সেটা কীভাবে রক্ষা করা যায়। এইবার আমরা আসছি চতুর্থ পাঠে। এই পাঠের মূল বিষয়বস্তু হচ্ছে কোন গুরুবর্গ, অর্থাৎ ইস্কনের গুরুবর্গ কারা, তাদের পদ কীরকম, কী কে কার আনুগত্য, এগুলো আমরা সব ভালো করে আজকে ডিটেলসে তার একটা রূপরেখা আমরা বুঝে নেব। আমরা এতক্ষণ পর্যন্ত গুরুতত্ত্ব সম্বন্ধে যা আলোচনা করলাম, আমরা একটা জিনিস উপলব্ধি করলাম যে আমাদের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে হবে চৈতন্য মহাপ্রভুর মাধ্যমে, কিন্তু তাদেরও আমি সরাসরি সেবা করতে পারি না, তাকে সন্তুষ্ট করতে হবে গুরুদেবের মাধ্যমে। আর আমাদের সেই গুরুদেবকে আমরা গ্রহণ করছি যিনি শিল প্রভুপাদের যোগ্য উত্তরসূরি, তিনি হচ্ছেন আমার দীক্ষাগুরু। সেই সঙ্গে শিল আমাদের থাকবে আরও অন্যান্য শিক্ষাগুরু যারা আমাদের এই দীক্ষাগুরুর ইচ্ছাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কিন্তু সর্বোপরি সব রকমের শিক্ষাগুরুর মধ্যে সর্বশ্রেষ্ঠ শিক্ষাগুরু হচ্ছেন শিল প্রভুপাদ। অ্যাকচুয়ালি সমস্ত গুরুদেব, সমস্ত শিক্ষাগুরু সবাই আমাদেরকে হাত ধরে একরকমভাবে শিল প্রভুপাদের সঙ্গে পরম্পরায় যুক্ত করবে এবং শিল প্রভুপাদের মাধ্যমে আমরা ভগবত ধামে ফিরে যেতে পারবো। তো আমাদের মূল লক্ষ্য হচ্ছে শিল প্রভুপাদকে সন্তুষ্ট করা এবং তার অনুপম পদ সম্বন্ধে আমরা জানলাম। তো এইখানে আমরা জানবো ইস্কনের ক্ষেত্রে একজন শিষ্য কীভাবে তার গুরুদেব বা ইস্কনের সর্বোচ্চ মণ্ডলী বা শিল প্রভুপাদ দ্বারা নিয়ন্ত্রিত হন, কে কার কর্তৃপক্ষ, এই জিনিসটা আমরা জানতে পারবো চব্বিশ পৃষ্ঠায় একটা সুন্দর ছক দেওয়া আছে। যদি ছকটা দেখতে খুব জটিল লাগছে, আমরা খুব চেষ্টা করলে এটাকে সহজে বুঝতে পারি। এই ছকের উপরে দেখুন সবার উপরে রয়েছে শিল প্রভুপাদ, শিল প্রভুপাদ থেকেই সব কিছু আসছে, এবং প্রত্যেকের থেকে দেখুন কিছু না কিছু অ্যারো চিহ্ন বা তীর চিহ্ন বেরিয়ে আসছে, যে তীরটা যার দিকে যাচ্ছে তীরের মুখটা যেদিকে সেই দিকে তার নির্দেশনা যাচ্ছে। যেমন শিল প্রভুপাদ থেকে জিবিসি শিল প্রভুপাদের নির্দেশনা গ্রহণ করছেন। আবার নিচের দিকে আমরা দেখব দুদিকেই দুমুখী তীর, মানে তারা দুদিকেই দুজনের বার্তা দুজন দুজনের সঙ্গে আলোচনা করে ঠিক করছেন পারস্পরিক সহযোগিতার মাধ্যমে। তো সমগ্র ইস্কন সোসাইটিতে, ইস্কনের সঙ্গে, আন্তর্জাতিক কৃষ্ণ ভবনের সঙ্গে মূল গুরুদেব হচ্ছেন শিল প্রভুপাদ, তিনি মূল প্রতিষ্ঠাতা আচার্য, এবং তার মনোভাব, তার শিক্ষা আমরা কীভাবে কী অ্যাপ্লাই করবো কী করবো সেই সব কিছু রক্ষণাবেক্ষণের দায়িত্ব হচ্ছে জিবিসি বা গভর্নিং বডি কমিশন, যা শিল প্রভুপাদ তার জীবদ্দশায় তৈরি করে দিয়েছেন। এই জিবিসির কথাই হচ্ছে শিল প্রভুপাদের শেষ কথা। এই জিবিসি হচ্ছে একটা কমিটি যেখানে শিল প্রভুপাদের যোগ্য বেশ কিছু উত্তরসূরি রয়েছে, তারা অনেকে গৃহস্থ, অনেকে সন্ন্যাসী, অনেকে ব্রহ্মচারী, কিন্তু তারা সবাই হচ্ছেন শিল প্রভুপাদের উত্তরসূরি যারা শিল প্রভুপাদের শিক্ষাকে আমাদের কাছে নিয়ে আসেন। এই জিবিসি একসঙ্গে পাঁচটি জিনিসকে নিয়ন্ত্রণ করেন। সবার আগে দেখুন জিবিসি সন্ন্যাস মিনিস্ট্রিকে নিয়ন্ত্রণ করেন। জিবিসি শিক্ষা দেয় যে যারা সন্ন্যাসী হবে তাদের মান কেমন হবে, সেটা ঠিক করে সন্ন্যাস মিনিস্ট্রি। সন্ন্যাস মিনিস্ট্রি আবার শিষ্যদেরকে সন্ন্যাস প্রদান করেন। এই সন্ন্যাসী আবার মন্দিরের অধ্যক্ষকে শিক্ষা প্রদান করেন। মন্দিরের অধ্যক্ষ আবার মন্দিরের শিষ্যকে সেই শিক্ষা প্রদান করেন। আবার সরাসরি সন্ন্যাসী অনেক সময় মন্দিরে থেকে সেই মন্দিরের শিষ্যদেরকে শিক্ষা প্রদান করেন। এই প্রভুপাদের শিক্ষা নেমে এলো। দ্বিতীয় হচ্ছে জিবিসি অনেক সময় সন্ন্যাস মিনিস্ট্রির মাধ্যমে সন্ন্যাসীকে যেমন নিয়ন্ত্রণ করেন, তেমনি সরাসরি জিবিসি সন্ন্যাসীদেরকেও শিক্ষা প্রদান করেন, যে শিক্ষা সন্ন্যাসী গ্রহণ করার পর ওই মন্দির অধ্যক্ষ বা শিষ্যের কাছে বর্তায়। অনেক সময় লোকাল জিবিসি থাকে এক একটা অঞ্চলের জন্য, যেখানে প্রচার খুব বেশি তাকে বলে লোকাল জিবিসি, তিনি সেই জায়গায় সব কিছু দেখেন। মূল জিবিসি সেই লোকাল জিবিসির সঙ্গে ইন্টারাকশন করেন, তাকে নির্দেশনা প্রদান করেন। আঞ্চলিক জিবিসি সেখানকার সন্ন্যাসীর সঙ্গে ইন্টারাকশন করেন, তার সঙ্গে আদান প্রদান আলোচনা করেন এবং তাকেও নির্দেশনা প্রদান করেন, এবং সন্ন্যাসীর মাধ্যমে মন্দির আলোচিত হয়। একই সঙ্গে সেই আঞ্চলিক জীব পর্ষদ, আঞ্চলিক জিবিসি, সেখানে যদি কোনো গৃহস্থ প্রচার থাকে নামহট্ট কোঅর্ডিনেটর, তাকেও সেই আঞ্চলিক পর্ষদ যথাযথ নির্দেশনা প্রদান করেন, যারা মন্দিরে থাকে না গৃহে থেকে ভক্ত হন। এই নামহট্ট কোঅর্ডিনেটর আবার
গৃহস্থ শিষ্য বা শ্রদ্ধাবান যারা গৃহে থেকে ভক্তি করছে তাদেরকে যেমন শিক্ষা প্রদান করেন, একই সঙ্গে আবার যদি সেই এলাকায় নামহট্টের কোনো একটা কোনো মন্দির স্থাপিত রয়েছে, যারা নামহট্ট কোঅর্ডিনেটরের মাধ্যমে সেখান থেকে শিক্ষা নিচ্ছে, সরাসরি কোনো সন্ন্যাসীর আনুগত্যে নেই, সেখানে নামহট্ট কোঅর্ডিনেটর সেই মন্দিরের অধ্যক্ষ এবং শিষ্যদেরকেও শিক্ষা প্রদান করেন। এরপর জিবিসি থেকে নির্দেশনা আসে গুরুদের প্রতি, যারা বর্তমানে ইসকন গুরু রয়েছেন। জিবিসি দুইভাবে করেন, এক হচ্ছে সরাসরি গুরুকে নির্দেশনা প্রদান করেন, আর এক হচ্ছে গুরু পরিষেবা কমিটির মাধ্যমে গুরুকে নির্দেশনা প্রদান করেন, যারা গুরুদেবের যোগ্যতা সমস্ত কিছু খেয়াল রাখেন, যে সঠিক তিনি গুরু হওয়ার যোগ্য কিনা, এই সমস্ত কিছু মান যেন প্রতিষ্ঠিত থাকে, ঠিকঠাক থাকে, সেগুলো তারা লক্ষ্য রাখেন। গুরুদেব আবার সেই আঞ্চলিক জিবিসির সঙ্গে আদান প্রদান করে থাকেন, যার সঙ্গে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে তিনিও প্রচার করেন। অনেক সময় গুরুদেব যে মন্দিরের নিকটে রয়েছেন বা যে মন্দিরে তিনি সরাসরি যুক্ত থাকেন, যেখানে তাকে তিনি উপলব্ধ, সেই সরাসরি তিনি সেই মন্দির অধ্যক্ষকেও নির্দেশনা প্রদান করেন। আবার অনেক সময় গুরুদেব নামহট্ট কোঅর্ডিনেটরের সঙ্গেও সহযোগিতার মাধ্যমে তাকেও নির্দেশনা প্রদান করেন, এবং একই সঙ্গে মন্দিরের অধ্যক্ষ যেমন মন্দিরের শিষ্যকে নিয়ন্ত্রণ করেন, তিনি গৃহস্থ শিষ্যকেও নির্দেশনা প্রদান করেন। আবার একইভাবে নামহট্ট কোঅর্ডিনেটরও এই দুই রকম ভক্তকে নিয়ন্ত্রণ করেন। আর অবশেষে সরাসরি কোনো কোনো ক্ষেত্রে যেখানে সেখানে লোকাল কোনো জিবিসি বা কোনো নামহট্ট কোঅর্ডিনেটর বা কোনো মন্দির নেই, সেখানে সরাসরি আর শ্রদ্ধাবান শিষ্য বা গৃহস্থ শিষ্যদেরকেও নির্দেশনা প্রদান করেন। সুতরাং কোনো না কোনোভাবে আমরা শিল প্রভুপাদের শিক্ষা পেয়েই থাকি, কিন্তু সব শিক্ষা আমাদের জিবিসির মাধ্যমে আসে। আমরা যদি নিজেদের অবস্থান দেখতে যাই তাহলে আমাদের একদম শীর্ষে দেখতে হবে আমরা কোনটা, আমরা বাঁদিকের মন্দিরের শিষ্য, মন্দিরের প্রেসিডেন্ট আমি, নাকি আমি ঘরের শিষ্য বা গৃহের অবস্থিত শ্রদ্ধাবান। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমরা হচ্ছে গৃহস্থ শিষ্য বা শ্রদ্ধাবান। তো সেই ক্ষেত্রে আমরা কোথা কোথা থেকে নির্দেশনা পাই? এক হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে সরাসরি গুরুর কাছ থেকে পাই, তিনি জিবিসির কাছ থেকে নির্দেশনা আনেন, সেটা আমাদের ক্ষেত্রে খুব কমই হয়। দ্বিতীয়ত আমরা পেতে পারি আর দুটো জায়গা থেকে, একটা হচ্ছে মন্দির আর একটা হচ্ছে নামহট্ট, যেখানে লোকালে লোকালিটিতে মন্দির রয়েছে সেখানে সেই মন্দিরের যিনি প্রেসিডেন্ট মন্দিরের তার কাছ থেকে সরাসরি গুরুদেবের যে শিক্ষা তার কাছে আসছে, বা লোকাল জিবিসি এবং জিবিসির যে শিক্ষা সন্ন্যাসীর মাধ্যমে এবং গুরুর মাধ্যমে যে তার কাছে আসছে আমাদের গৃহস্থ শিষ্যদেরকে প্রদান করে থাকেন। অথবা আমার লোকালিটিতে যদি কোনো এরকম মন্দির না থাকে তাহলে সেখানে নিশ্চয়ই নামহট্ট প্রচার রয়েছে, বা অন্য ধরনের ভক্তিবৃক্ষ আদি কোনো গৃহস্থ প্রচার রয়েছে, কংগ্রিগেশন প্রচার। তো সেই কংগ্রিগেশন প্রচারের যিনি কোঅর্ডিনেটর, সেই কোঅর্ডিনেটরের মাধ্যমেও আমরা সেই গুরুদেবের শিক্ষা, আঞ্চলিক পর্ষদের যে শিক্ষা সেগুলো সবই লাভ করি। অনেক সময় কোঅর্ডিনেটর সরাসরি প্রচার করেন না, তাদের আনুগত্যে আবার লোকাল প্রচারক থাকে, তারা আবার প্রচার করে। তো যাই হোক, সব অবস্থাতে আমরা মন্দিরেই থাকি বা গৃহে থাকি, আমাদের কাছ থেকে গুরুদেবের মাধ্যমে, সন্ন্যাসীর মাধ্যমে, কোঅর্ডিনেটরের মাধ্যমে অনেক রকমভাবে এই জিবিসি নির্দেশাবলী এসে পৌঁছায়, আর সবই আসে শিল প্রভুপাদের কাছ থেকে। সুতরাং আমরা চোখ বন্ধ করে দেখতে পাচ্ছি আমরা সর্বোপরি শিল প্রভুপাদের আনুগত্যে রয়েছি, এবং তারপর জিবিসির আনুগত্যে, আর জিবিসির পর কেউ কেউ হয়তো সরাসরি গুরুদেবের আনুগত্যে রয়েছেন, কেউ গুরুদেব এবং লোকাল জিবিসির আনুগত্যে, বা কারো কারো ক্ষেত্রে সন্ন্যাসী এবং নামহট্ট কোঅর্ডিনেটর আনুগত্যে রয়েছেন, কেউ গুরু এবং নামহট্টের আন্ডারে, কেউ আবার মন্দির এবং গুরুর আন্ডারে। যেভাবেই হোক না কেন, আমরা প্রত্যেকে একাধিকভাবে জিবিসির নির্দেশ পেয়ে থাকি এবং জিবিসির মাধ্যমে শিল প্রভুপাদের নির্দেশ পাই। সেই জন্য আমাদের এই জিনিসটা বুঝতে হবে যে আমরা কার আনুগত্যে রয়েছি, ঠিক সেই রকমভাবেই কাজ করতে হবে, এমন নয়, এই ধারণা কখনই রাখা ভুল যে আমরা কেবলমাত্র গুরুদেবের আনুগত্যে রয়েছি, গুরুদেবই সব কিছু বলে দেবেন, আর কোনো থেকে কোনো কারো থেকে কোনো নির্দেশ আসবে না। অথবা আমি যে কোঅর্ডিনেটের আনুগত্যে রয়েছি সেই ব্যক্তিটাই আমার সব, সেই আমার শিক্ষাগুরু, সেই পথপ্রদর্শক গুরু, সেই আমার সব কিছু, আর কেউ আমাকে কিছু বলতে আসবে না, সে যদি কালকে ইসকন ছেড়ে চলে যায় আমিও তার সঙ্গে সব গুটিয়ে পাঠিয়ে চলে যাব, এটা ভুল ধারণা। একজন ব্যক্তি পাহাড়ের চূড়ো থেকে নামছিল দড়ি বেঁধে, কোমরে দড়ি বেঁধে, এবং সে তিন চারটে দড়ি বেঁধেছিল, আর তিন চারটে দড়ি তিন চারজন লোক ধরেছিল, তাদের মধ্যে কোনো একজন ব্যক্তি যে তাকে খুব বেশি ভালোবাসে, সেই ব্যক্তি যদি কোনো কারণে দড়িটা ছেড়ে দেয় তাহলে সঙ্গে সঙ্গে সেই যে পাহাড় থেকে নেমে আসে দড়ি বেয়ে সে পড়ে যায় না, কেন তার সঙ্গে আরও অন্যান্য দড়ি বাঁধা রয়েছে, যতক্ষণ সে তিন চারটে দড়ির সঙ্গে বেঁধে রয়েছে সে কখনোই পড়ে যাবে না। কিন্তু সে যদি স্বেচ্ছায় বলে যে না আমি একটা দড়ির সঙ্গে লেগে থাকবো, এর সঙ্গে অন্য কোনো জায়গা থেকে কোনো শিক্ষা নেবো না, তাহলে সেই ব্যক্তির পতন অনিবার্য। সেই জন্য আমাদের কোনো না কোনোভাবে শিল প্রভুপাদের শিক্ষা একাধিক জায়গা থেকে নেওয়া উচিত। সেই আমি কোনো একজন কর্তৃপক্ষের আনুগত্যে সেবা করব, কিন্তু শিক্ষা আমাকে জায়গা থেকে নেব, কোনো মন গড়া শিক্ষা নয়, আমাকে দেখতে হবে আমি যেখান থেকে শিক্ষা নিচ্ছি সেটা হবে আইদার গুরুদেব অথবা কোনো নামহট্ট কোঅর্ডিনেটর অথবা মন্দির অধ্যক্ষ অথবা সন্ন্যাসী, এদের মাধ্যমেই কিন্তু আমি শিক্ষা গ্রহণ করব, যারা সবাই জিবিসি দ্বারা পরিচালিত। তাতে কি হবে, আমি কোনো সময় যদি সময়ের প্রয়োজনে বা স্থানকাল পাত্রভেদে কোনো একজনের থেকে শিক্ষা গ্রহণ না পাই, শিক্ষা নিতে না পারি, অসমর্থ হই, তাহলে অন্যান্যরা আমাকে পুষ্টি দিয়ে ভক্তি জীবনে বাঁচিয়ে রাখবে।
এই পাতা শেষে বলা হচ্ছে যে এই কাঠামোটা কোনো প্রশাসনিক আজ্ঞাপত্র নয়, কেবল শিক্ষাদানের উদ্দেশ্যে ব্যবহৃত। এমন বলে দেওয়া হলো না যে তোমাকে এর কথাই মানতে হবে, এখানে লেখা আছে, এখান থেকে তোমার কাছে অ্যারো চিহ্ন আসছে, মানে এর কাছ থেকে শিখতে, এইটা নয়। এটার মধ্যে আমাকে শেখানো হচ্ছে যে কীভাবে ইস্কন সদস্যগণ শিল প্রভুপাদ ও জিবিসি নির্দেশন অনুসারে পরিচালিত হবে এবং ইস্কনে যে বহু কর্তৃপক্ষ রয়েছে তাদের সবাইকে সম্মান করার পাশাপাশি সহযোগিতা ভাব নিয়ে তাদের সেবা করতে হবে। আমাদের সবারকেই সবাইকেই সেবা করতে হবে যাতে শিল প্রভুপাদ সন্তুষ্ট হন, তবে আমার মধ্যে সহযোগিতার মনোভাব থাকবে, নয়তো আমরা পৃথক হয়ে যাব। সেই জন্য কেউ যদি মনে করেন কোনো শিষ্য যে আমি এইটাকে মানি না, আমি খালি আমার গুরুদেবকে মানি, বা আমি আমার মন্দির কর্তৃপক্ষকে মানি, বা আমি আমার প্রচারককে মানি, আর কাউকে মানি না, তিনিও থাকতে পারেন। এমন নয় যে তাকে সঙ্গে সঙ্গে ইস্কন থেকে বের করে দেওয়া হবে, কিন্তু এই কাঠামোটা না মানলে পরে তিনি নিজেই সমস্যার মধ্যে পড়বেন। সেই জন্য এই কাঠামোটা আমাদের একটা, এটা কঠোরভাবে আপনার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে না। যাই হোক, এরপর আমরা চলে আসবো 26 পৃষ্ঠায়। সেখানে গুরুদেবের মনোভাবের কথা বলা হচ্ছে। একজন ইস্কনের গুরুদেব, তিনি এই কাঠামোটা জানেন এবং শিল প্রভুপাদের প্রতি তার যথেষ্ট আনুগত্য রয়েছে এবং তার মনোভাব কী হওয়া উচিত সেটা সম্বন্ধে জানবো। এখানে প্রথমেই বলা হচ্ছে, এটা জিবিসির 303 নম্বর বিবৃতিতে বলা হয়েছে, যারা ইস্কনের দীক্ষা এবং শিক্ষাগুরু হিসেবে সেবা করার দায়িত্ব গ্রহণ করেছেন, শিল প্রভুপাদের প্রতিনিধিরূপে তারা তাদের কথা ও ব্যক্তিগত আচরণের মাধ্যমে প্রভুপাদের শিক্ষার অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করবেন। যারা দীক্ষাগুরু রূপে বর্তমান রয়েছেন তারা তো সেটা করছেনই, কিন্তু অনেক ক্ষেত্রে কি, অনেক গৃহস্থ ভক্ত শিক্ষাগুরু রূপে সেবা করার দায়িত্ব পেয়ে যান, কিন্তু অনেক সময় তারা তাদের ব্যক্তিগত আচরণ এমন হয়ে যায় যে পারস্পরিক কলহের জোরে তাদের শিক্ষা অনুকরণীয় থাকে না, মনে হয় না যে শিল প্রভুপাদ যা বলেছে তিনি সেই শিক্ষাই গ্রহণ করছেন। তো আমাদেরকে সেটা সবসময় খেয়াল রাখতে হবে, আজকে আমি যেন নবীন ভক্ত, পরবর্তীকালে আমি কারো শিক্ষাগুরু হতে পারি, আমি প্রচারক হব, তো আমার আচরণ এমন হওয়া উচিত যে আমার আচরণ দেখা মাত্র লোকে বুঝবে যে শিল প্রভুপাদ এরকম শিখিয়েছে, ঠিক প্রভুপাদ যা বলেছে একেও জীবনে আমি সেটাই করতে দেখি। অর্থাৎ আমরা নিজেরা আচরণ করে তারপর তাদেরকে শিক্ষা দেবো, এবং আমাদের শিক্ষার একটাই উদ্দেশ্য থাকবে যে আমি যাকে সাহায্য করছি, যাকে গুরু, যাকে সেবার জন্য এগিয়ে নিয়ে যাচ্ছি, যাকে দীক্ষার জন্য আমি এগিয়ে নিয়ে যাচ্ছি, তিনি শিল প্রভুপাদ এবং আমাদের গুরু পরম্পরার সেবা করবেন। আমাদের কখনো এটা ভাবা উচিত নয় যে যিনি এগিয়ে যাচ্ছেন ভক্তিতে তিনি পরবর্তীকালে আমার সেবা করবেন, আমাকে হেল্প করবেন, সেটা না। সেটা অবশ্য তার করা উচিত, কারণ তিনি যিনি তাকে প্রচারে সাহায্য করেছেন, তাকে এগিয়ে নিয়ে গেছেন, তার প্রচারেও তার সাহায্য করা উচিত, কিন্তু সেটা খালি প্রচারে, তাকে ব্যক্তিগত নয়, তাকে প্রচারে সাহায্য করা উচিত। তাই গুরুদেবের এটা হচ্ছে দৃষ্টিভঙ্গি, তিনি কেবল প্রভুপাদকে সন্তুষ্ট করার জন্য, পরম্পরা সেবা করার জন্য শিষ্য গ্রহণ করেন। এই শিষ্য গ্রহণকালে তিনি কী করেন, তাদেরকে প্রভুপাদ এবং পরম্পরার সঙ্গে যুক্ত করেন, এবং তারা যে প্রভুপাদের সেবা করতে পারবে বা পরম্পরার সঙ্গে সেবা করতে পারবে সেই যোগ্যতাও তিনি প্রদান করেন। তিনি তাদেরকে ট্রেনিং দিয়ে, শিক্ষা দিয়ে, পারমার্থিক অনুপ্রেরণা দিয়ে যোগ্য করে তোলেন। সেই সঙ্গে সঙ্গে একসময় যখন তিনি যোগ্য হয়ে যান তাকে আনুষ্ঠানিক দীক্ষা প্রদান করেন, তার পারমার্থিক নাম প্রদান করেন, এবং প্রয়োজন হলে বা সেই শিষ্য যখন যোগ্য হয়ে ওঠে তখন পঞ্চরাত্রি দীক্ষার সময় তাকে গায়ত্রী মন্ত্র প্রদান করেন। এইভাবে ইস্কনের একজন গুরুদেব শিল প্রভুপাদ এবং গুরু পরম্পরার সেবার উদ্দেশ্যেই তিনি শিষ্য গ্রহণ করেন, কেবল নিজের অনুগামী বৃদ্ধির জন্য নয়। তো এইখানে আমরা দেখলাম শিল প্রভুপাদকে সন্তুষ্ট করার একটাই উপায়, সেটা হচ্ছে জিবিসিকে সন্তুষ্ট করা, কারণ জিবিসির মাধ্যমেই শিল প্রভুপাদ এই বর্তমানে ইস্কন পরিচালনা করছেন। তবে এখানে শ্রী চৈতন্য চৈতামিতের আদিলীলাতে সেখানে শিল প্রভুপাদ একটা বক্তব্য বলা আছে, সেখানে তিনি বলছেন, শিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর অপ্রকটের পূর্বে তার শিষ্যদের একটি গভর্নিং বডি বা পরিচালক মণ্ডলী তৈরি করে সম্মিলিতভাবে প্রচার কার্য চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। তিনি কোনো বিশেষ একজন শিষ্যকে পরবর্তী আচার্য হওয়ার নির্দেশ দিয়ে যাননি, কিন্তু তাঁর তিরোভাবের ঠিক পরেই তার নেতৃত্বস্থানীয় শিষ্যরা আচার্যের পদ দখলের জন্য ব্যস্ত হয়ে ওঠেন এবং পরবর্তী আচার্য কে হবেন তা নিয়ে তাদের মধ্যে মতবিরোধ শুরু হয়, ফলে উভয় দলই অসার হয়ে যায়, কেননা গুরুদেবের নির্দেশ অমান্য করার ফলে তাদের পারমার্থিক যোগ্যতা নষ্ট হয়ে যায়। তাহলে দেখুন, এখানে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে জিবিসি যেটা শিল প্রভুপাদ তার জীবদ্দশায় স্থাপন করেছেন, শিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরও এরকম একটা জিবিসি স্থাপন করতে চেয়েছিলেন। পার্থক্য এটা, তিনি সেটা খালি আদেশ দিয়েছিলেন যে আমার অপ্রকটের পর তোমরা একটা গভর্নিং বডি মিলিতভাবে তৈরি করে তারপর চালিয়ে যাবে, কিন্তু তার অপ্রকটের পর তারা প্রথমে একটা চালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা তারা আতখাপচা মন থেকে তারা এটা মানতে পারেনি যে শিষ্য গুরুদেবের কথা শুনবে, গভর্নিং বডি আবার কী জিনিস। তো তারা তার গুরুদেবের এই বাক্যটাকে অতটা মন দিয়ে নেননি বলে কোনো রকমে চালাচ্ছিলেন, ফলে কয়েকদিন পরই তাদের মনে হয় যে কোনো শিষ্য কী করবে সেটা গুরুদেব না বলে দশজন মিলে বলবে এটা কীরকম হচ্ছে, তারা এই মত থেকে অবিশ্বাসী হয়ে যায়, প্রত্যেকের মত নিয়ে আলাদা হয়ে যায় এবং তারা কেটে টুকরো টুকরো হয়ে যায়, ফলে তারা ভক্তির দিকে ঠিক থাকলেও তাদের সামগ্রিকভাবে যে প্রচারের ক্ষমতা সেটা হ্রাস পেয়ে যায়।
সেই জন্য জিবিসি এটা শিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সৃষ্টি করা, শিল প্রভুপাতের নয়। তো শিল প্রভুপাত কেবলমাত্র সেই জিবিসির কথাটা মনে রেখেছিলেন এবং সেই জন্য তিনি অপ্রকটের পূর্বেই তিনি নিজে উইল করে জিবিসি স্থাপন করে দিয়ে যান। তার ১২ জন শিষ্যকে তিনি প্রথম দীক্ষাগুরুরূপে মনোনীত করেন এবং এবং পরে এবং তার সঙ্গে তারা আরও পরে কাউকে সংযোজন বা বিয়োজন করবে সেই ক্ষমতাও দিয়ে যান এবং তিনি ইস্কনের চূড়ান্ত কর্তৃপক্ষরূপে জিবিসিকে অনুমোদিত করে দিয়ে যান, যাতে তার অপ্রকটের পরও ইস্কন সোসাইটি ঠিকমতো চলতে থাকে। একটা মূল কারণ দেখুন, যদি কোনো একটা সোসাইটির কোনো একজন কোনো পার্টিকুলার একজন ব্যক্তির উপর যদি গোটা সোসাইটি নির্ভর করে, কোনো কারণে কোনো খারাপ পরিবেশে কোনো অবস্থাতে সেই ব্যক্তি কোনোভাবে যদি তার গুরুপদ থেকে তার পদস্খলন হয়ে যায়, সকলের শিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের মতো বা শিল প্রভুপাদের মতো শক্তিশালী নয়, কোনো না কোনো ক্ষেত্রে পারিপার্শ্বিক পরিস্থিতির চাপে পড়ে কলির চাপে কারো যদি পদস্খলন হয়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে সেই সমগ্র মঠটার যিনি গুরুদেব ছিলেন তার পতনের সঙ্গে সঙ্গে সকল শিষ্য একসঙ্গে অনাথ হয়ে পড়বে, ফলে সমগ্র সংঘ নষ্ট হয়ে যাবে। যেমন দাবা খেলার ক্ষেত্রে যদি দাবা খেলায় তার যে সমস্ত যে গুটি থাকে, রাজা মন্ত্রী হাতি ঘোড়া সৈনিক সব আছে, কিন্তু প্রতিপক্ষ বিশেষ একটা চাল দিয়ে এমন করে দিয়েছে যে রাজাকে চেক দিয়েছে, রাজাকে কিস্তি দিয়ে দিয়েছে, ব্যাস রাজাকে চেক দিয়ে দিলে রাজাকে যদি বাঁচানো না যায় গোটা জিনিসটাই শেষ। তো ইস্কনের ক্ষেত্রেও সেটা হতে পারতো, শিল প্রভুপাত সেটা হতে দেননি। তিনি যদি কোনো একজনকে আচার্য স্থাপন করতেন, কোনো কারণে যদি কোনো পরিস্থিতির চাপে পড়ে তার যদি পতন হয়ে যেত, তাহলে সঙ্গে সঙ্গে গোটা সংস্থা নষ্ট হতো। সেই জন্য তিনি জিবিসিকে স্থাপন করেছেন যে যদি কোনো ব্যক্তির সামান্য পতন হয়েও যায়, তথাপি তার শিক্ষা অটুট থাকবে, কেউ না কেউ সেটাকে চালিয়ে নিয়ে যাবে, অনেকটা গণতন্ত্রের মতো। এবং এই দূরদৃষ্টি তার ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরেরই ছিল, যেহেতু তার কথা শিল প্রভুপাত মেনেছেন এবং ইস্কন সোসাইটিতে সেটা মানা হয়েছে, সেই জন্য সেই সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের শিক্ষা অনুসারে এখনও পর্যন্ত এই জিবিসির কর্তৃপক্ষের মাধ্যমে আমরা যথাযথভাবে শিল প্রভুপাতের শিক্ষা লাভ করছি এবং আমাদের ভক্তি জীবনও অটুট থাকছে। কোনো পার্টিকুলার একজন ব্যক্তির উপর আমাদের ভক্তি জীবন নির্ভরশীল নয়, এমনকি একজন গুরুদেবের উপরও নয়, সমগ্র জিবিসির উপর আমাদের ভক্তি জীবন নির্ভরশীল। কোনো আচার্য পদের জন্য এখানে কোনো দাবি দেওয়ারও ব্যাপার নেই, আর সকলে ব্যস্ত হওয়ার জন্য বা মারামারি করারও কোনো প্রসঙ্গ ওঠে না, সব কিছু নিয়ন্ত্রণ করে জিবিসি। সেজন্য জিবিসিকে মেনে চলা মানে হচ্ছে শিল প্রভুপাতকে মেনে চলা এবং শিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের মনোভাবকে সম্মান প্রদান করা। এই কথা কেন বলতে হচ্ছে, কারণ একটু আগে আমরা আলোচনা করেছিলাম পূর্ব পাঠে, কারণ অনেকে মনে করেন আমরা কেবলমাত্র শিল প্রভুপাতের কাছে দীক্ষা গ্রহণ করবো, মরণোত্তর ঋত্বিকবাদের মতো অদ্ভুত একটা প্রস্তাব তারা নিয়ে এসছে, তো সেই ধরনের কিছু ব্যক্তিত্ব এই জিবিসির অবমাননা করে, তারা জিবিসিকে মানতে চায় না। তো তাদের সম্বন্ধে এখানে বলা হচ্ছে, শিল প্রভুপাতের অপ্রকটের পূর্বেই তারা এই ধরনের কথা বলছিলেন, তো শিল প্রভুপাত সেটা শুনে কী বলেছিলেন সেটা এখানে তুলে ধরা হয়েছে প্রভুপাত লীলামৃত থেকে। সেখানে প্রভুপাত বলছেন যে যখন তারা বলে যে তারা ইস্কন অথবা জিবিসিকে পছন্দ করে না, তার মানে তারা আসলে বলতে চায় যে তারা আমার নির্দেশ মানতেই পছন্দ করে না, তার মানে তারা আমার আদেশ মানতে পছন্দ করছে না, তার মানে আমার আদেশের প্রতি তাদের কোনো আস্থা নেই, তার মানে আমার প্রতি তাদের কোনো আস্থা নেই, তা হচ্ছে গুরু অপরাধ। তবুও তারা যখন বলে যে তারা আমার প্রতি তাদের আস্থা আছে, সেটা ভণ্ডামি ছাড়া আর কিছু না। মানে একদল ব্যক্তি প্রভুপাতকে বলছে, প্রভুপাত আমরা আপনাকে মানি, আপনি যা বলেন সব মানবো, কিন্তু ইস্কনকে আমরা মানি না, ইস্কন অনেক গোলমাল আছে, আর ইস্কনের জিবিসিকেও আমরা মানি না। এখন অনেক শিষ্য বলে আমরা গুরুদেবকে মানি, এটা মানি ওটা মানি, ইস্কনের গোলমাল, ইস্কনকে মানি না আমরা, ইস্কনের জিবিসিকে মানি না। তো প্রভুপাত বলছেন যে তুমি যদি আমাকে মানো, আমার কথাকে যদি ঠিক মনে করো, তাহলে ইস্কন তো আমারই কথা, জিবিসি তো আমারই কথা বলছে, আমি তো জিবিসি সৃষ্টি করেছি, জিবিসি তৈরি করা, ইস্কন গঠন করা, এগুলো আমার আজ্ঞাতে হচ্ছে, আমার আজ্ঞাতে সব পরিচালিত হচ্ছে, আমার আজ্ঞায় যেটা পরিচালিত হচ্ছে তুমি সেটাকে যদি অবমাননা করো, তাহলে তুমি তো ঘুরপথে আমারই অবমাননা করছো। তুমি মুখে বলছো আমাকে মানো, কিন্তু অ্যাকচুয়ালি তুমি আমাকে মানো না, তুমি আমাকে একটা ছবিতে বসিয়ে গলায় মালা দিয়ে আমার নাম করে তুমি নিজের স্বার্থসিদ্ধি করবে, কিন্তু অ্যাকচুয়ালি তুমি আমাকে মানছো না, এটা গুরু অপরাধ। এই জন্য তুমি যেটা দেখাচ্ছ যে তুমি আমার বিরাট বড় ভক্ত, কিন্তু তুমি ইস্কন আর জিবিসিকে যদি না মানো, তুমি ভণ্ড ছাড়া আর কিছু নয়। এই জন্য আমাদেরকেও খেয়াল রাখতে হবে, আমরা যদি ইস্কন বা জিবিসিকে না মানি, তাদের অবমাননা করি, তাদের নিন্দাবন্দ করি, এবং যদি বলি আমি গুরুদেবের একনিষ্ঠ ভক্ত, তাহলে আমরা গুরুদেব বা প্রভুপাতকে সন্তুষ্ট কোনোদিনই করতে পারবো না, ওটা আমাদের ভণ্ডামি হবে। ২৭ পৃষ্ঠায় দেখুন শিল প্রভুপাতের উইলে বলা হয়েছে যে জিবিসি বা গভর্নিং বডি কমিশন হবে সমগ্র আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের সর্বোচ্চ প্রশাসনিক কর্তৃপক্ষ। প্রভুপাত অপ্রকটের পূর্বে জুন মাসে ১৭ সালে এই কথা তার ফাইনাল উইলে বলে গিয়েছিলেন। এটা কারণ মনের কথা না, অনেকে বলে যে অনেকে এটা জোর করে ইস্কনের প্রভুপাতের শিষ্যরা এটা করেছেন, কিন্তু প্রভুপাতের উইলে লেখা আছে, উইল কারণ নিজের ইচ্ছা মতো চেঞ্জ করে দেওয়া যায় না। এরপর আমরা এই সম্বন্ধে আলোচনার জন্য চলে যাবো ২৮ পৃষ্ঠায়। দেখুন ২৮ পৃষ্ঠায় সেই যে শিল প্রভুপাত যাদের কথা বলছিলেন যে ইস্কনকে মানে না অথচ আমাকে মানে, সেটা রুম কনভার্সেশন ইস্কন হনুলুলু হাওয়াইতে সেটা হচ্ছিল,
তো সেটা পুরো অংশটা এখানে তুলে ধরা হয়েছে যাতে আমরা অবস্থাটা বুঝতে পারি। সেখানে বলা হচ্ছে যে শিল প্রভুপাদের ঘরেই সেই সব ভক্তদের মধ্যে আরেকটি বোঝাপড়া হয়েছিল, যারা জোর দিয়েছিল যে তারা শিল প্রভুপাদকে বিশ্বাসের সাথে মানবে কিন্তু জিবিসির প্রতিনিধি বা ইসকনকে মানতে পারবে না। অ্যাকচুয়ালি হনুলুলু বা হাওয়াইতে বেশ কিছু ভক্ত দলবদ্ধভাবে ইসকন ত্যাগ করে চলে যাচ্ছিল এবং তারা সেটাও বলছিল যে আমরা যখন চলে যাব দল ছেড়ে, তার সঙ্গে বলছে এতদিন ইসকনের নামে যে তহবিল, যে টাকা পয়সা সম্পত্তি আমরা একত্রিত করেছি সেটা আমরা নিয়ে চলে যাবো, সেটা আমরা ভোগ করবো। তখন যখন তাদেরকে শিল প্রভুপাদ ডেকেছেন নিজের ঘরে এবং আরও অন্যান্য ভক্তরা রয়েছেন যারা জিবিসিকে মানে, জিবিসির কর্তৃপক্ষের সামনে তিনি যখন তাদেরকে জিজ্ঞেস করছে তোমরা চলে গেলে কেন, তোমরা কেন থেকে যাচ্ছ না, কেন আত্মসমর্পণ করছো না, তোমরা তো ভক্তি করতে এসছো, তখন তারা জোর দিয়ে বলছে যে প্রভুপাদ আপনাকে আমরা বিশ্বাস করছি কিন্তু আমরা জিবিসিকে বিশ্বাস করতে পারি না। তো তখন সেখানে জিবিসির একজন প্রতিনিধি ছিল, তার জিনিসটা খুব খারাপ লাগে যে এরা মুখে তো বলছে প্রভুপাদকে মানি, অথচ প্রভুপাদ যখন বলছে থেকে যাও জিবিসির কাছে আত্মসমর্পণ করো সেইটা তারা মানছে না, তাহলে তারা কী করে প্রভুপাদের কথা মানছে। তখন তাদের ক্রুদ্ধ হয়ে তাদেরকে বলছেন আপনারা শিল প্রভুপাদকে মানেন, তারা বলছে হ্যাঁ মানি, তাকে বিশ্বাস করেন, হ্যাঁ করি, তিনি যা বলবেন তারা মানবেন, হ্যাঁ মানবো, তো যদি প্রভুপাদ বলেন যে আপনারা জিবিসিকে মানুন তাহলে মানবেন, ব্যাস তখন আর তারা উত্তর দিতে পারছে না, সমস্ত ঘর চুপ। তারপরে একটু বলছে না আমরা সেটা মানতে পারবো না, তাদের এইটা বলা মাত্র, তাদের না বলা মাত্র শিল প্রভুপাদ ক্রোধিত হয়, টেবিলে একটা ঘুষি মেরে প্রভুপাদ বলছে রাগ করে দেখো এদের ভণ্ডামি, দেখো এরা বলছে আমার কথা শুনবে আমি যা বলবো করবে কিন্তু আমি যখনই বলবো জিবিসিকে মানো তখন এরা মানবে না, তাদের ভণ্ডামি না তো আর কি। শিল প্রভুপাদের কঠিন নিষ্পত্তির পরও তারা যখন তাদের আমরা আপনার শরণাগত কিন্তু ইস্কনের নয় এই দর্শন বা নীতিতে অটল থাকলো, তখন শেষ পর্যন্ত শিল প্রভুপাদ তাদের ঘর থেকে বের করে দিয়ে অন্য ভক্তদের বলতে লাগলেন যে যখন তারা বলে যে তারা ইস্কন অথবা জিবিসিকে পছন্দ করে না তার মানে তারা আসলে বলতে চায় যে তারা আমার নির্দেশ মানতেই পছন্দ করে না, তার মানে তারা আমার আদেশ মানতে পছন্দ করে না, মানে আমার প্রতি কোনো আস্থা নেই তাদের, সেটা তাদের গুরু অপরাধ, সুতরাং এটা তাদের ভণ্ডামি। একটু আগে যেটা আলোচনা করলাম সেটাই এখানে আরও ডিটেলসে বলা হচ্ছে। কেউ যখন বলে যে না আমরা প্রভুপাদকে মানি, তার শিক্ষা সব কিন্তু ইস্কন অনেক গোলমাল, ইস্কনকে মানি না, জিবিসিকে মানি না, তো বলতে আপনি দু নৌকায় পা দিয়ে চলছেন, আপনি যাকে সম্মান করছেন আপনি ইস্কনকে মানেন না, মানে প্রভুপাদকেই মানেন না, আপনার শ্রী চৈতন্য মহাপ্রভু সেনাপতি ভক্ত তাকেই যখন মানেন না তাহলে কীভাবে আপনার ভক্তি জীবন টিকে থাকবে। ভক্তি জীবন টিকাতে গেলে শ্রী প্রভুপাদ যেটা বলছেন জিবিসির মাধ্যমেই আমাকে আমার ভক্তি জীবন চালিয়ে যেতে হবে, আমার নিজের সকল কল্পিত মত প্রতিষ্ঠা করলে চলবে না। আর এটা আমরা তখনই করতে পারবো যখন আমরা নিজেদেরকে বিরাট বড় পণ্ডিত বলে মনে করবো না, যখন কোনো প্রচারক বা ভক্ত নিজেকে সবচেয়ে বড় শ্রেষ্ঠ পণ্ডিত বা আশেপাশে সবার মধ্যে সবচেয়ে বেশি এক্সপার্ট বলে দাবি করে তার ক্ষেত্রেই সমস্যা হয় এবং সে কখনোই অন্যদের সঙ্গে সহযোগিতাপূর্ণ সেবা করতে পারে না। সেই জন্য পরবর্তী প্রসঙ্গে বলা হচ্ছে শিষ্যের কর্তব্য গুরুদেবের সামনে নিজেকে মহামূর্খ বলে মনে করা। শ্রী চৈতন্য মহাপ্রভু যথার্থ শিষ্য হওয়ার আদর্শ দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, গুরুদেব খুব ভালোভাবে জানেন কীভাবে তার শিষ্যকে কোনো বিশেষ সেবায় নিযুক্ত করতে হয়, কিন্তু শিষ্য যদি নিজেকে গুরুর চেয়ে বড় পণ্ডিত বলে মনে করে, তার নির্দেশ অমান্য করে স্বাধীন ইচ্ছানুযায়ী আচরণ করতে শুরু করে তাহলে তার পারমার্থিক প্রগতি রুদ্ধ হয়। প্রত্যেক শিষ্যেরই কর্তব্য হল নিজেকে কৃষ্ণতত্ত্ব বিষয়ে সম্পূর্ণরূপে অজ্ঞ বলে মনে করে কৃষ্ণভক্তি লাভের উদ্দেশ্যে সর্বদা গুরুদেবের আদেশ পালন করতে প্রস্তুত থাকা। শিষ্যের কর্তব্য গুরুদেবের সামনে নিজেকে মহামূর্খ বলে মনে করা, এটা সবসময় আমাদের করা উচিত, নিজেকে পণ্ডিত বলে ভাবা উচিত নয়। অনেক ক্ষেত্রে শিষ্যরা বলে যে হ্যাঁ হ্যাঁ আমরা গুরুদেবের সামনে নিজেকে মহামূর্খ বলে মনে করি, কিন্তু মুশকিল হচ্ছে কি বর্তমান গুরুদেবরা প্রচার কাজে ব্যস্ত থাকে এবং তাদের অনেক শিষ্য থাকায় সরাসরি তার সঙ্গে আমরা এই এই ব্যাপারে আলোচনা করতে পারি না, ফলে আমরা কোনো গুরুদেবের প্রতিনিধির আনুগত্য থেকে সেবা করি। এখন আমরা নিজেকে গুরুদেবের থেকে পণ্ডিত তো মনে করি না কিন্তু অনেক সময় প্রতিনিধি থেকে পণ্ডিত মনে করে নি, মনে করি আমার কর্তৃপক্ষ আমাকে ঠিক মতো যাচাই করে বুঝতে পারছেন না, এটাও কিন্তু একরকমভাবে গুরুদেবকে অবমাননা করে। হ্যাঁ সত্যি যদি কর্তৃপক্ষের মধ্যে কোনো ত্রুটি থাকে সেটা আলাদা কথা, সেটা আমার জিবিসির নজরে আনা উচিত, নচেত আমার উচিত সেই কর্তৃপক্ষকে মেনে চলা, কারণ তিনি হচ্ছেন গুরুদেবেরই প্রতিনিধি। কারণ এখানে আমরা বললাম যে ইস্কনের ক্ষেত্রে গুরুদেব সরাসরি কিছু বলেন না, গুরুদেব তার লোকাল কর্তৃপক্ষ জিবিসি, লোকাল জিবিসি এরা সকলে সন্ন্যাসী, এরা সকলেই জিবিসির আনুগত্যে সেবা করেন, সুতরাং তাদের কাউকে অবমাননা করা মানে হচ্ছে জিবিসিকে অবমাননা করা, জিবিসিকে অবমাননা করে প্রভুপাদকে সন্তুষ্ট করা অসম্ভব ব্যাপার। তো এইখানে আমাদের এই চতুর্থ পাঠের সঙ্গে সঙ্গে প্রথম অধ্যায় শেষ, এবার দ্বিতীয় অধ্যায় হচ্ছে গুরুদেবের সঙ্গে আমাদের সম্পর্ক। এখানে টোটাল তিনটে পাঠ রয়েছে, একটা হচ্ছে গুরু পদাশ্রয়, দুই হচ্ছে গুরু নির্বাচন এবং তিন নম্বর হচ্ছে দীক্ষাকালীন যে আমাদের কাজকর্ম, দীক্ষাকালীন যে শিষ্যরা যে প্রতিজ্ঞা সমূহ গ্রহণ করে সেগুলো পালন করতে হবে তার গুরুত্বকে, এইসব সম্বন্ধে তিনটে পাঠ রয়েছে। আজকে তার প্রথমটা নিয়ে আলোচনা করবো এর সঙ্গে, সেটা হচ্ছে গুরু পদাশ্রয়। আমরা যখন কোনো গুরুদেবের চরণ আশ্রয় করবো, পদাশ্রয় মানে আমরা গুরুদেবের চরণে প্রণাম করবো, পুষ্প নিবেদন করবো, ব্যাস হয়ে গেল, এটা নয়। অনেক সময় ভক্তরা, নবীন ভক্তরা মনে করে না না আমাদের গুরুদেবের চরণে গিয়ে একটু পুষ্প নিবেদন করলে গুরুচরণাশ্রয় হয়ে যায়, এটা কোনো গুরুত্ব, এটা নিয়ে করতে হয়, এটা করলে তার ছমাস পর দীক্ষা পাওয়া যায় না। গুরু চরণাশ্রয় করার মানে হচ্ছে অনেক সময় বিবাহের সময় যেমন আশীর্বাদ হয়
মানে পাকা কথা হয়ে যায়। তারপর সেই কন্যা সেই সেই পুরুষের সঙ্গে বিবাহ স্থির, খালি বিবাহটা হয়নি। এই দীক্ষার ক্ষেত্রেও ঠিক তাই। এমত অবস্থায় সেই শিষ্য চরণাশ্রয় করার পর যদি অপ্রকট হয় তাহলে সেই গুরুদেব তার দায়িত্ব গ্রহণ করেন। এইটা হচ্ছে গুরু চরণাশ্রয় গুরুত্ব। সেই দিন থেকে আমি গুরুদেবের চরণকে আশ্রয় করে চলবো আর আমি নিজের স্বেচ্ছাচারিতা বন্ধ করবো। তো গুরু চরণাশ্রয় পূর্বে আমাদের শ্রীল প্রভুপাদের আশ্রয় আসা একান্ত প্রয়োজনীয়, কারণ সেই গুরুদেবকে আমি গুরুরূপে গ্রহণ করছি, কারণ তিনি শ্রীল প্রভুপাদের শিক্ষার প্রকৃত অনুগামী, প্রকৃত প্রতিনিধি। সেই জন্য শ্রীল প্রভুপাদের শিক্ষাটা আমার জানা জরুরি। আমরা গুরুদেবকে গ্রহণই করছি যাতে শ্রীল প্রভুপাদের শিক্ষা লাভ করতে পারি, শ্রীল প্রভুপাদের সঙ্গে আমরা যুক্ত হতে পারি, শ্রীল প্রভুপাদের মনোভাব এবং উদ্দেশ্য উপলব্ধি করে সেই অনুসারে সেবা করতে পারি। সেই জন্য গুরু চরণাশ্রয়ের বা গুরু পদাশ্রয়ের সবচেয়ে বড় একটা প্রিরিকুইজিট, মানে একটা যোগ্যতা হচ্ছে আমাদের সর্বপ্রথম প্রভুপাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে হবে। 30 পৃষ্ঠাতে দেখুন, সেখানে বলা আছে, ইসকনের প্রত্যেক ভক্তের সঙ্গে শ্রীল প্রভুপাদের অনন্য সম্পর্ক বিদ্যমান। আন্তর্জাতিক কৃষ্ণ ভবন আমাদের সঙ্গে প্রতিষ্ঠাতা আচার্য এবং আমাদের সঙ্গে সর্বশ্রেষ্ঠ শিক্ষাগুরু চূড়ান্ত কর্তৃপক্ষ রূপে প্রত্যেক ভক্তের সঙ্গে শ্রীল প্রভুপাদের এক অনন্য সম্পর্ক, এটা আমরা আগেও আলোচনা করলাম। সেই জন্য আমাদের সর্বপ্রথম উচিত নতুন ভক্তকে শ্রীল প্রভুপাদের সঙ্গে যুক্ত করা। যত দৃঢ়ভাবে তারা প্রভুপাদের সঙ্গে যুক্ত হবে তত দৃঢ়ভাবে তাদের ভক্তি জীবন এগিয়ে যাবে। এটাই পরবর্তী অংশে বলা হচ্ছে যে ইসকন ভক্তগণ নতুন সদস্যদের শ্রীল প্রভুপাদের পদাশ্রয় এবং কৃষ্ণ ভাবনায় যারা তাদের প্রশিক্ষণ সহায়তা শিক্ষা দিচ্ছেন তাদের দিক নির্দেশনা গ্রহণ করার শিক্ষা দেবেন। ইসকন সদস্যরা কবে কার কাছ থেকে দীক্ষা গ্রহণ করতে চায় সেটা তারা নিজেরাই নির্ধারণ করবে, কিন্তু তারা প্রভুপাদকে ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য এবং সর্বশ্রেষ্ঠ শিক্ষাগুরু রূপে গ্রহণ করে নেবে। আমরা যাদেরকে পুষ্টি দিচ্ছি, যাদেরকে প্রচার করছি, আমরা তাকে জোর করে বলবো না যে তোমাকে এই গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিতে হবে, সেটা তারা ঠিক করবে। কিন্তু যেটা আমাকে করতে হবে তাদেরকে প্রভুপাদের চরণে আশ্রিত করতে হবে যে আমি শ্রীল প্রভুপাদের অনুগতে থাকবো, তার যে কোনো প্রতিনিধিনের মাধ্যমে আমি দীক্ষা নেই না কেন, আমি আনুগত্য শ্রীল প্রভুপাদের কোনো দিন ছাড়বো না এবং তার আনুগত্যে তাকে সন্তুষ্ট করার জন্য আমি ভক্তি জীবন পালন করবো, আমার সেবা কার্য চালিয়ে যাবো। এইটা আমাদের প্রত্যেক প্রচারককে অনুরোধ করা হচ্ছে, এটা যেন প্রথমে করা হয়। সেই জন্য যখনই তারা প্রভুপাদকে আশ্রয় করবেন তাদের সেবা প্রভুপাদের মাধ্যমে চৈতন্য মহাপ্রভু হয়ে ভগবানের দিকে এগাতে থাকবেন। এই জন্য পরবর্তী অংশে বলা হয়েছে, আমরা যখনই প্রণাম করব, কোনো অল্টারকে প্রণাম করব, শ্রীবিগ্রহ প্রণাম করব, সর্বপ্রথম প্রভুপাদের প্রণাম মন্ত্র বলবো, তারপর শ্রীবিগ্রহের প্রণাম মন্ত্র বলবো। প্রভুপাদকে প্রণাম করার মাধ্যমে সেই প্রণাম পরম্পরা ধারায় কৃষ্ণের কাছে যাবে। কিন্তু যারা গুরুচরণ আশ্রয় করে নিচ্ছেন বা তারপর যাদের দীক্ষা হয়ে যাচ্ছে তখন তো তারা তাদের গুরুদেবেরও প্রণাম মন্ত্র বলে ভগবানকে প্রণাম করবেন বা অন্যান্য সেবা শুরু করবেন। তো সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে প্রণাম করার সময় নিজের গুরুদেবের প্রণাম মন্ত্র বলার পর অবশ্যই সেই সঙ্গে শ্রীল প্রভুপাদেরও প্রণাম মন্ত্র আমাদের বলতে হবে। এই সম্মানটা দেখানো উচিত, কারণ আমরা এটা বোঝাবো যে আমাদের গুরুদেব স্বয়ং সম্পূর্ণ নন, তিনি শ্রীল প্রভুপাদের আশ্রিত, সেই জন্য তিনি আমার গুরু এবং তিনি শ্রীল প্রভুপাদের সর্বশ্রেষ্ঠ প্রতিনিধি আমার কাছে, সেই জন্য আমি তাকে গুরুরূপে বরণ করেছি। তাই তাকে গুরুরূপে বরণ করলেও আমি শ্রীল প্রভুপাদই আমাদের চূড়ান্ত নির্দেশক। এইটা মনে রেখে আমরা গুরুদেবের যেমন প্রণাম মন্ত্র বলবো সঙ্গে সঙ্গে আমরা শ্রীল প্রভুপাদের প্রণাম মন্ত্র বলবো। অনেক সময় বলবো যে দেরি হয়ে যাচ্ছে, এত প্রণাম মন্ত্র বা সময় নেই, সেই ক্ষেত্রে বলছে যদি সময় না হয় তাহলে অন্তত প্রথমটুকু বলবো, নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিন ইতি নামিনে, এইটুকু অন্তত আমরা বলার চেষ্টা করবো। এর মাধ্যমে আমরা শ্রীল প্রভুপাদের কৃপা সবসময় লাভ করবো। এর পরের পৃষ্ঠায় দেখুন, আমরা যেমন একটু আগে যে কীভাবে আমরা দিক নির্দেশনা, কীভাবে আমরা ইসকনের সেবা নির্দেশনা বা ভক্তি জীবনের নির্দেশনা পাচ্ছি সেটা যেমন আমরা একটা ছকের আকারে দেখলাম, এইখানে আরেকটা ছোট্ট ছকের মাধ্যমে দেওয়া আছে আমরা কীভাবে জীবনের শিক্ষা পরম্পরার মাধ্যমে লাভ করছি। এখানে ছোট্ট ছকে দেখানো হচ্ছে আমরা হচ্ছে শিষ্যের জায়গায় রয়েছি, নিজেকে শিষ্যের জায়গায় দেখুন। আমরা শ্রীল প্রভুপাদের শিক্ষাই লাভ করি তিনভাবে। এক হচ্ছে সরাসরি শ্রীল প্রভুপাদ থেকে গ্রহণ করি, কারণ শ্রীল প্রভুপাদের গ্রন্থ আদি পড়ে, তার লেকচার শুনে, তার বিভিন্ন কথোপকথন চিঠিপত্র পড়ে আমরা শ্রীল প্রভুপাদের যে শিক্ষাগুলো লাভ করি সেটা আমরা জীবনে সেই অনুসারে করার চেষ্টা করি। তাহলে এইভাবে আমরা শ্রীল প্রভুপাদ থেকে সরাসরি একটা শিক্ষা পাই। দ্বিতীয় একটা শিক্ষা পাই গুরুদেবের মাধ্যমে, দীক্ষাগুরুর মাধ্যমে। শ্রীল প্রভুপাদকে সেই দীক্ষাগুরু অনেক কাছ থেকে দেখেছেন, তিনি তার নির্দেশে অনেক সেবা করেছেন, সুতরাং তিনি শ্রীল প্রভুপাদের যে নির্দেশগুলি আমাদেরকে প্রদান করেন, যে শিক্ষাগুলি প্রদান করেন, তার মাধ্যমে আমরা প্রভুপাদের শিক্ষা পাই। আর তৃতীয়ত, আমাদের এক বা একাধিক শিক্ষাগুরু রয়েছেন যারা সবসময় আমাদেরকে শিক্ষা প্রদান করেন ছোটোখাটো ব্যাপারে, তারাও শ্রীল প্রভুপাদের সঙ্গে সরাসরিভাবে বা গুরুদেবের মাধ্যমে বা গ্রন্থের মাধ্যমে শ্রীল প্রভুপাদের শিক্ষাগুলিকে ভালোভাবে বোঝেন এবং অনুধাবন করেন এবং কোন ক্ষেত্রে কী করা উচিত তাদের সেই আইডিয়া আছে। তো সেইভাবে তারাও শ্রীল প্রভুপাদের শিক্ষাগুলিকে আমাদের কাছে খুব সহজভাবে তুলে ধরেন প্রাণবন্ত করে, তাদের মাধ্যমে আমরা শিক্ষা লাভ করি। সুতরাং একজন শিষ্য যেভাবেই গ্রহণ করুন না কেন শ্রীল প্রভুপাদেরই শিক্ষা লাভ করে তিনভাবে, সরাসরি প্রভুপাদের গ্রন্থের মাধ্যমে, লেকচারের মাধ্যমে, তার দীক্ষাগুরুদের মাধ্যমে, তার দীক্ষাগুরুদেবের মাধ্যমে এবং শিক্ষাগুরু বা শিক্ষাগুরুদেবদের মাধ্যমে।
এইরকম তিনটের মাধ্যমে যখন আমরা শ্রীল প্রভুপাদের শিক্ষা গ্রহণ করব তখন সেটা অনেক স্ট্রং হবে। কিন্তু আমরা যদি শুধু দীক্ষাগুরুর মাধ্যমে গ্রহণ করি আর কারোর মাধ্যমে গ্রহণ না করি তো দীক্ষাগুরুর সঙ্গে সবসময় আমাদের যোগাযোগ হয় না, ফলে সেটার পরিমাণ কমে যেতে পারে। বা যে কোনো একটা আমরা শুধু প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন করছি, দীক্ষাগুরুর কথা শুনছি না, শিক্ষাগুরুর কাছ থেকে জ্ঞান নিচ্ছি না, তিনটের মধ্যে আপনার সহজেই জানে তিনটে পথ থেকে যখন শিক্ষা আসছে অনেক বেশি আসছে, সেটাকে যদি একটা বা দুটো কমিয়ে দিই 1/3 হয়ে যাবে, তাহলে আমাদের ভক্তি জীবনে আমাদের পুষ্টি কম পাবো, অগ্রসরটাও কম হবে। কিন্তু এইখানে এই যে দুটো দিক থেকে আমরা যে শিক্ষাটা পাচ্ছি, একটা হচ্ছে দীক্ষাগুরুর মাধ্যমে, একটা হচ্ছে শিক্ষাগুরুর মাধ্যমে, অনেক সময় এখানে কন্ট্রোভার্সি তৈরি হয়ে যায়। তো সেইটা যাতে না হয় সেই জন্য এখানে একটা এর পরবর্তীকালে দেখুন একটা প্রসঙ্গে বলা হচ্ছে যে শিক্ষাগুরু কখনো দীক্ষাগুরুর শিক্ষার বিরুদ্ধে কিছু বলেন না। এটা আমি আগে অনেকবার বললাম, দীক্ষাগুরু অনেক সময় উপস্থিত থাকেন না, তখন উন্নত প্রবীণ ভক্তের কাছে শিক্ষা ও নির্দেশনা নেওয়া যেতে পারে, তাকে বলা হয় শিক্ষাগুরু। মানে শিক্ষাগুরু হচ্ছেন একজন উন্নত বৈষ্ণব যার সেই আইডিয়া আছে, স্থানকাল পাত্রভেদে তিনি জানেন কখন কোথায় কী নিয়ম পালন করা উচিত, কী করলে আমার ভক্তি জীবন এগাবে। তিনি অনেক প্র্যাকটিক্যাল, তিনি শুধু গ্রন্থ পড়া তোতাপাখির মতো বইয়ের কথা উল্লেখ করেন না, কিন্তু তার কাছ থেকে আমরা শিক্ষা নিতেই পারি, কারণ তিনি আমাদের ভক্তি জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তিনি হচ্ছেন শিক্ষাগুরু এবং তিনি যা করবেন তাতে আমার দীক্ষাগুরু সন্তুষ্ট হবেন, অর্থাৎ তিনি আমাকে যা নির্দেশনা দেবেন তাতে আমি আমার দীক্ষাগুরুকে এবং শ্রীল প্রভুপাদকে সন্তুষ্ট করতে পারবো। কিন্তু সঙ্গে এটা বলছে যে শিক্ষাগুরু মানে এই নয় যে তিনি দীক্ষাগুরুর শিক্ষার বিরুদ্ধে কিছু বলেন। দেখা গেল দীক্ষাগুরু আমাকে কোনো নির্দেশ দিয়েছেন এই নিয়মটা পালন করতে, শিক্ষাগুরু বলছে না না ওইসব পুরনো নিয়ম কে পালন করে, ওইসব করতে হবে না, ছেড়ে দাও, এরকম কথা তিনি কিন্তু বলতে পারেন না। দীক্ষাগুরু যখন দিয়েছেন তিনিও উপলব্ধি করবেন যে না এটা অবশ্যই গুরুত্ব রয়েছে, তবেই তো তিনি শিক্ষাগুরু। যদি কেউ সেটা না করে, শিক্ষাগুরু সে যে বসে থাকে আর নিজের মতো একটা কথা নিজের কথা বলে ভক্তদেরকে পরিচালিত করে, জোর করে নিজেকে শিক্ষাগুরু রূপে লোকের উপর চাপিয়ে তার নিজের কথা শুনতে বাধ্য করে, প্রভুপাদ বলছেন তিনি শিক্ষাগুরু নন, তিনি একটা বদমাইশ। তা আমাদের উচিত এটা বোঝা যে শিক্ষাগুরু আপনাকে দীক্ষাগুরুর কথা অনুসরণে চালন করে, যার কথা দেওয়া ছিল প্রভুপাদ সন্তুষ্ট, তিনি প্রকৃত শিক্ষাগুরু, যিনি আমাকে কর্তৃপক্ষের বিরুদ্ধে শিক্ষা আমার দীক্ষাগুরুর বিরুদ্ধে আমাকে প্ররোচিত করে, তো সেই তিনি কখনোই শিক্ষাগুরু নন, তিনি আছেন বদমাইশ। তো এইটা হচ্ছে আমাদের এই পঞ্চম প্রসঙ্গে শেষ কথা। এরপর আবার সেই ছিল প্রভুপাদের অনুপম পথ সম্বন্ধে তিনি যে সর্বকালে শিক্ষাগুরু, চূড়ান্ত শিক্ষাগুরু, সেই কথাই বলা হয়েছে। তো এই চ্যাপ্টার থেকে আমরা ইস্কনে গুরু পদাশ্রয়ের একটা ওভারঅল আইডিয়া পেলাম যে গুরুদেবের কাছে দীক্ষা নেওয়ার পূর্বে আমাদের গুরুকে আশ্রয় করতে হবে, গুরুকে মনোনীত করতে হবে, তার পূর্বে তাকে অবশ্যই শ্রীল প্রভুপাদের সঙ্গে যুক্ত হতে হবে, শ্রীল প্রভুপাদের পদাশ্রয় বা চরণাশ্রয় করতে হবে, তবেই সেই শ্রীল প্রভুপাদকে আরও নিকট থেকে পাওয়ার জন্য তার কোনো সুযোগ্য প্রতিনিধি বা গুরুদেবের চরণাশ্রয় করবে। এবং এইভাবে তারা পারস্পরিক সহযোগিতার মাধ্যমে শ্রীল প্রভুপাদের আরও সন্তুষ্টি বিধান করবে, এটাই এই পাঠের মূল লক্ষ্য। এর পরবর্তী পাঠে আমরা গুরু নির্বাচন, গুরুদেবের কী যোগ্যতা থাকা উচিত, দীক্ষাকালীন শিষ্যের কী কী প্রতিজ্ঞা গ্রহণ করতে হয়, সেগুলির গুরুত্ব কী, সেই সব নিয়ে আমরা আলোচনা করব। হরে কৃষ্ণ।